So far, we have got 28 participants joined with us. So, can we start now? Yes, okay, Nargis, how are you? Are you from Cox's Bazar? Yes, no. All right. So today we are going to talk about Takaful or Islamic insurance. In our last classes, we discussed the financial market. And from financial market, we specially emphasized on two dimensions of financial market. One is money market and another one is capital market. From money market and capital market, we actually discussed the money market and capital market institutions, money and capital market themselves, and their instruments, money market instruments and capital market instruments. And we also আশা করছি ঠিক হয়ে যাবে, এখন শোনা যাচ্ছে ভালো? Let me check with headphone. All right. Is it better now? Yes, sir. All right. So, on this financial market, actually, to share the practical knowledge, we invited one of our resource person from Bangladesh Bank, who is on deputation in Japan now, and he's studying in Hiroshima University. He has talked about these markets in detail. We perhaps uploaded the video on YouTube. I think you have got them. Many of you could participate in that session and some of you could not. So the others who could not participate in the session, they can watch the video on YouTube. Today, as we mentioned earlier, that we are going to talk about takaful, that is Islamic insurance. I think you already have some ideas about conventional insurance and some ideas about takaful in your 8th semester course, insurance and takaful, that you have studied in your 8th semester in undergraduate program. In this part of this course in master's program, we will try to cover some extended materials or aspects. So what is actually takaful? You see, the definition is here. It's actually a cooperation between some members whom we call participants in the process. They are the members of a community whereby they undertakes, each of the members undertakes to contribute a certain sum of money to a fund, which is specially used mutually to assist the members
against a defined loss or damage. So I have highlighted the key points in the definition. You see, first I highlighted cooperation. So in conventional insurance, you will not find any word, any keyword like this. Conventional insurance, they are simply doing the business. Conventional insurance, they are actually selling the business. They are making a bilateral agreement. But in Takaful, the agreement is not bilateral. In Takaful, the agreement is unilateral. That means I am promising with you all that I will support you. We are promising ourselves that we will support each other. So this is actually called like unilateral. Okay? And in conventional insurance, there is nothing called unilateral. There is bilateral and there is a sale of insurance. So here, there are two parties in conventional insurance. One is insurer, another one is insured. The insurer actually sells the policy to the insured. Let me check, one student could not join. Restart your phone. Sorry, sir. Sorry, let me mute him on. Like before, I'm making one of you co-host. Okay. Anika Sanjida, do you have Wi-Fi in your house? No, sir. No, okay. Where is Umama? Umama, I am just making you a co-host. Okay. So, yes. So what we were talking about in traditional insurance, there are bilateral agreements. There are two parties. One is insured, another one is insurer. The insurer is actually selling the insurance and the insured is buying the insurance. The insured is predicting that he may be in trouble. He may go through some uncertainties. So that's why actually he is facing some risks and he wants to, or she wants to minimize the risk. So she is liking to get some guarantee. Okay? And the insurance company is giving guarantee that, okay, you will not fall in problem or difficulties and you will not suffer any loss. If you suffer any loss, then we will try to compensate you. This is somewhat like the contract of indemnity. I think you have studied in your business law, there was a contract of indemnity. So indemnity is a contract where one party promises to save the other or save another from a loss caused to him by the conduct of the promiser himself or by the conduct of any other parties. Okay, so this is the contract of indemnity. And in case of traditional insurance, the indemnity is actually the basis.
okay, that someone is promising the other that, okay, you will not suffer any loss. If you suffer any loss, then we will try to make you up, okay? Make it up. That's why, actually, why we will make your loss, make good to your loss. This is because you will buy our policy and you will pay us premium. So in conventional insurance, except some policies, those are highly related to the life insurance, you will not get your money back. This is actually a striking point, and that makes huge difference in between the conventional insurance and takaful. So in takaful, so we are talking about cooperation. You are in cooperation to another. You are promising, all of you are promising with each other that, okay, we will support you if any of us falls in any kind of difficulties or any of us suffers from any loss, we will make good to it. So every of the participants in the takaful promising to each other that, okay, we will support us, we will support us. So this is actually the concept of takaful. So there is no other party that someone else is promising me to recover me from any loss. Okay, so I think you have got some ideas about the conventional and takaful. We will go in detail. So this is a cooperation between members of a community or maybe from a society, whereby each member undertakes to contribute a certain sum of money. So you will donate a sum of money. In this corona, you see, there are many people, they are contributing money, and this money are being accumulated in a fund. And then if any person suffers, they donate from it. They provide financial supports. They extend financial supports. So this is a mutual cooperation that we are donating or putting some money in a fund, in a pool that we will need when we will be in problem. So this is some kind of savings. And if I am not in problem, then I am getting my money back because this is my money. But in traditional insurance, you cannot claim some money that this is your money. Okay, when you are paying the premium, some premiums are becoming the are becoming the property or asset of the insurance company. You are not getting it back. You cannot claim it back. Okay, if you do not fall in risk, do not face risk. Yeah. So, which will be used mutually to assist the members against a defined loss or damage. So the patterns of loss and damage will also be explained, and one will assist another. So this is just a mutual cooperation, nothing else. And so what is actually the role of takaful company, the insurance company? Yes, the insurance company works as a fund manager. Okay, they will manage the fund. They will just act as an agent, and you will be the principal. You will pay him, he will work for you. So takaful is a type of Islamic insurance wherein members contribute money into a pool system. Pool means just like a small pond, you see, where the water is pooled, water is poured. So this is a pool of money where the money will be borrowed, money will be donated, deposited. So it's a pool system to guarantee each other against loss or damage. Damage means a loss of anything. It may be a loss of asset, it may be loss of any property,
or in legal terminology, the damage means monetary compensation. Okay, if it requires any monetary compensation, then we will compensate someone. Takaful branded insurance is based on Sharia. What is Sharia? Sharia is Islamic law, religious law. So there are religious law like Muslim law, Mohammedan law, or Hindu law. You see, these are some religious law. But for other religion, there is no specific law. There is no Christian law. There is no Buddhist law. Okay, there are Muslim law, Mohammedan law, or Hindu law, which explains how individuals are responsible to cooperate and protect one another. Takaful policies cover health, life, and general insurance needs. So what is actually the origin of takaful? The word takaful has been derived from a word that is called kafala. What is kafala? It's an Arabic word, the meaning of which is guarantee. Okay? So there are two principles of this takaful. One principle is ta'avun, another one is tabarru. Ta'avun means mutual assistance that we already have mentioned in our definition. And tabarru, we also have mentioned donation. Okay, the Arabic term is tabarru. So mutual assistance or gift, donation, these are the principles of takaful. So these principles are actually derived from some other concepts. The concept is al-aqila and another concept is al-sa'abiya. The Sa'abiya concept is like the ancient tribals. Okay, it was practiced in the ancient tribes. When the tribes went out to do business, they crossed a long distance from Arab, like it may be from Saudi Arabia to Syria, Saudi Arabia to Iraq, Saudi Arabia to even India. They came and they would do business. So they had some mutual agreement. Like in this tribe or in this kafila, when we are going and when we are just traveling a long way, a long distance, then we may fall in trouble. Our properties may be in danger, maybe theft, maybe stolen, maybe broken, maybe pilferized. Okay, so if it happens, like they had, you know, they had many camels, goats, sheep, and etc. So and some, like when they were coming back, they were bringing some goods also. So if they are robbed, theft, or broken, damaged by natural calamity, okay, so the camels may be lost in the desert. So if it happens and if someone feels injured, okay, lost, someone has lost his money. So there was a concept like, yes, we will support each other. So for that purpose, they pooled an amount. And there was a custodian who would act as an agent or a manager of the pool of fund. So from that concept, actually, we have got this modern concept like Islamic insurance or takaful. This is actually the concept of Sa'abiya, or even in some cases, al-aqila. How Islamic principles work? Actually, this kind of financial dealings
and our monetary activities, our owning of a company, dealing with others, all these have instances in Islam. Okay, as our course is financial economics in Islam. So you see Islam as a complete code of life or complete religion. A religion is a mere sense, but if we call it code of life, then it's a broader sense. So Islam is not merely a religion, Islam is a code of life. How? You see, Islam has three dimensions, 3D. One is Aqidah, another one is Sharia, and another one is Akhlaq. Aqidah is totally related to faith or belief. Like you believe in one God, you believe in the concept of messengers, prophets and messengers. You believe the revealed books. There are revealed books. Those work as guidelines, like you see Quran, okay, like Injil, Bible, okay, Torah, Zabur. So these you believe. You believe in Akhirah. You believe in hereafter, that through death you will enter into a new world, new like age, okay, where there will be some day of judgment. Okay, you have to go through the judgment process. If you overcome the judgment, you will be awarded with Jannah, or if you cannot overcome, if you cannot pass, then you will be thrown in the hellfire. So all these beliefs are related to Aqidah, that is faith and belief. If we have Aqidah, then we are Muslims. And then you see the most significant part is why the Islam is called like code of life. This is because of Sharia. Islam has given you some laws to abide by, and not all others religion could give a complete guideline to the human being, that how they will move on, how they will lead their lives. But Islam has given a complete direction, or directions, how you will lead your life. In every sphere of life, there are the scope of practicing Islam. Be it you are having food, be you have entered into the toilet, you are walking, Islam has suggested you to follow the right side of the road, not left side of the road. So in Quran also there have been mentioned about two ways. One is Yameen and another one is Shimal. Okay, Ashabul Yameen. That's it. Ashabul Yameen, those who are on the right way. Danpunthi. So Sharia, if you follow Sharia, then you will be treated as Ashabul Yameen. So practices and activities. Jeta kintu Sharia, eta hocche takafulir bhitti. Okay, Sharia. And another one is akhlaq, that is about character. Okay, your character. So akhlaq talks about moralities and ethics. Okay, moralities and ethics, like what we should do and what we should not. We have been given, we have been blessed with conscience, okay, that defines what is right and what is wrong. So let's come to Sharia, as we are talking about the dealings and behaviors. You see, in Sharia, there are also two parts. Two major parts. One is Ibadah, and another one is Mu'amala.
Ibadah, what is Ibadah? This is man to God worship. Okay? That is in Quran, Allah subhanahu wa ta'ala has said, Inni ja'ilun fil ardi khalifa. I want to create my vicegerent, my agents in the world. Okay? Ami prithibite amar khalifa nijukto korte chai, pathate chai. Those who will represent my words, jara amar kotha guloke represent korbe, jara amar kotha guloke bolbe, amar wishes, amar desire, tara nijera, they will abide by themselves and they will promote, they will preach them to others. So this is actually called like ibadah. And in another ayah, Allah subhanahu wa ta'ala has said, وَمَا خَلَقْتُ الْجِنَّ وَالْإِنسَ إِلَّا لِعَبُدُونَ. I have not created man and jinn. Okay, you know about jinn. So, আমি জিন এবং মানুষকে তৈরি করি নাই আমার এবাদত ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে. So, all that Allah subhanahu wa ta'ala wants from us to worship Him, to pray, to seek His guidance. And you see the complete concept of ibadah is depicted in Surah Fatiha. Okay, that is treated as the mother of all chapters, Surah Fatiha. So another part is Mu'amala. Mu'amala is man-to-man activities. So one is man to God, another one is man to man. So you see, the God is one, okay? So your activities are also very limited. So when you worship God, you have a very little scope to do, okay? But everything you do, maybe termed as ibadah, it's all right. But in relation to Allah subhanahu wa ta'ala, if you just set your purpose that yes, all that I will do them for the satisfaction of Allah subhanahu wa ta'ala, for the satisfaction of Allah subhanahu wa ta'ala, then everything will be converted to ibadah. That is quite related to the rights of Allah, that is haqqullah. Okay? Allah, the rights of Allah. আল্লাহর রাইট, নামাজ পড়ছো, হ্যাঁ এটা আল্লাহর রাইট, তোমাকে আল্লাহ পড়তে বলেছেন পড়ছো, রোজা রাখছো আল্লাহ পড়তে বলেছেন রাখছো, হ্যাঁ হজ করছো, ইউ আর পারফর্মিং, ইউ আর গোয়িং ফর পিলগ্রিমেজ, ওকে অবজার্ভ পিলগ্রিম হজ, দিস ইজ দ্য রাইটস অফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা. হ্যাঁ তোমার যদি ভালো ইয়ে থাকে, হেলথ সাপোর্ট থাকে এবং ফাইন্যান্সিয়াল সাপোর্ট থাকে, যাও হজ করে আসো. সো দিস ইজ রাইটস অফ আল্লাহ. যদি না করো অসুবিধা নেই, আল্লাহ সেটা হয়তো দেখবেন. কিন্তু আমরা দেখছি যে উই হ্যাভ সাম রিলেশনশিপ উইথ ম্যান, যেটা একজন স্কলার এরকম বলেছিলেন যে শরিয়ার দুইটা মেজর পার্ট, যেটা একটা হচ্ছে ইবাদা আর একটা হচ্ছে মুআমালা. ইবাদা হচ্ছে 20% আর মুআমালা হচ্ছে 80%. আনফর্চুনেটলি আমরা এখন যেটা করি সেটা হচ্ছে আমরা ইবাদাকে অনেক বেশি গুরুত্ব দিই, এটাকে আমরা 80% গুরুত্ব দিই আর মুআমালাকে 20% গুরুত্ব দিই, ঠিক আছে? অথচ ইন টার্মস অফ এরিয়া অথবা ওয়াইডনেস অথবা স্কোপ, ইন টার্মস অফ স্কোপ, ইবাদা কভার্স 20% অফ শরিয়া এন্ড মুআমালা কভার্স 80% অফ শরিয়া. এভরি ডে উই আর ডিলিং উইথ হিউম্যান বিং এন্ড এভরি ডে উই আর ভায়োলেটিং দ্য রুলস. একজনের কাছ থেকে টাকা নিয়েছি, ঠিক মতো টাকা দিচ্ছি না, ঠিক আছে, ইনস্টলমেন্ট পে করছি না, মানুষের সাথে ডিসিভ করছি, আমরা কন্টিনিউয়াসলি ডিসিভ করছি, এই যে ইন্টারেস্ট, এই যে মেসির, এই যে তোমার ঘরার, ওকে আনসার্টিনিটি, গ্যামলিং, এই যে ইন্টারেস্টের যে বিষয়গুলো আছে এগুলোর মাধ্যমে আমরা কন্টিনিউয়াসলি মানুষের সাথে ডিসিভ করছি. আমরা যখন প্রোডাক্ট সেল করতে যাচ্ছি তখন আমরা ডিসিভ করছি, আমরা একভাবে ডেসক্রাইব করছি কিন্তু আরেকভাবে তাকে প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি, যেটা আমরা দেখি যে আমাদের ট্রেডিশনাল যে ল আছে সেই লতেও কিন্তু এটাকে বলা হয় যেটা হচ্ছে ভায়োলেশন অফ ল. এটার মাধ্যমে যদি কোনো কন্ট্রাক্ট তৈরি হয়, ডিসেপশন যদি থাকে ভেতরে, তাহলে সেই কন্ট্রাক্টটা ভ্যালিড কন্ট্রাক্ট হয় না, কন্ট্রাক্টটা হয়ে যায় ভয়েডেবল কন্ট্রাক্ট. আর কন্ট্রাক্ট যখন ভয়েডেবল হয়ে যায়, হ্যাঁ আফরোজা কিছু বলবা, বলো, ইউ হ্যাভ রেজড হ্যান্ডস,
আচ্ছা আচ্ছা, অলরাইট, নেভার মাইন্ড। তো তাহলে আমরা যেটা বলছি যে মোয়ামালা, যে আমরা একটা প্রোডাক্ট সেল করার সময় বলছি একটা, কিন্তু আমরা যখন দিচ্ছি তখন তাকে দিচ্ছি অন্যটা, তাহলে এটা হবে ভয়েডেবল কন্ট্রাক্ট। ভয়েডেবল কন্ট্রাক্ট হলে কিন্তু এক পক্ষ ক্ষতিগ্রস্ত হয় এবং আরেক পক্ষ হয় দোষী, এবং সেই ক্ষেত্রে এটার বেশ কিছু ইমপ্লিকেশনস আছে এবং কম্পেনসেশন সিস্টেম আছে, এগুলো আমরা লড়তে পড়ি। এই মোয়ামালার মধ্যে আবার তিনটা যে মেজর ডাইমেনশন, সেই ডাইমেনশন গুলো হলো পলিটিক্যাল অ্যাক্টিভিটিস, দিস ইজ অলসো এ পার্ট অফ মোয়ামালা, ইকোনমিক অ্যাক্টিভিটিস এ মেজর পার্ট অফ মোয়ামালা, অ্যান্ড সোশ্যাল অ্যাক্টিভিটিস, সোশ্যাল ডিলিংস, লাইক সোশ্যাল ডিলিংস মিন্স দ্য ল অফ ইনহেরিটেন্স, ওকে, সোশ্যাল ডিলিংস মিন্স লাইক দ্য রাইটস অফ রিলেশনশিপস উইথ parents, relationship with neighbors, relationship with other relatives, okay? Political activities, relationship to the society, relationship to the state, okay? Relationship to the superiors, okay? Superiors and responsible persons of the state, representatives, you know, Islam believes in the concept of Khilafa, okay, Khilafa. So, you know, after Prophet Sallallahu Alaihi Wasallam, there were some caliphs, caliphs in Islam, like Abu Bakr, Usman, Ali, Umar ibn al-Khattab. Ebong tader poreo aro onekei amra dekhechi rashtriyo daitte tara rashtra gothon koreche, Islam rashtra gothon koreche. So, rashtra gothon korte hole tomake kintu you have to go through the political activities. Without politics you cannot form a state, okay, athoba kono authoritative society o tumi kintu establish korte parbe na without political activities. Amader society te political activities korle amader moddhe onek dhoroner sensitivity grow kore. Ei sensitivity grow kore ei jonnoi je amra amader political activities gulo ke corrupt kore felechi, okay, je karone amra ekhon political activities ei shobdo tai, political shobdo tai amader kache খুব মানে একটা ভায়োলেন্ট টাইপ অফ ওয়ার্ড হয়ে গেছে এবং হ্যাজার্ডাস ওয়ার্ড হয়ে গেছে, এটা আমার কাছে মোস্ট নেগলেক্টফুল একটা ওয়ার্ড হয়ে গেছে অ্যান্ড মোস্ট ডিসলাইকিং একটা ওয়ার্ড হয়ে গেছে, বাট ইট ওয়াজ নট সাপোজ টু বি, এটা এরকম হওয়ার কথা ছিল না, ওকে, এটা খুব ভালো একটা বিষয় পলিটিক্যাল অ্যাক্টিভিটিস। ইউসি গতকালকে আমি একটা স্টেটমেন্ট দেখছিলাম ইয়ের টিউলিপ সিদ্দিকি, যে কিনা আমাদের মাননীয় প্রাইম মিনিস্টার শেখ হাসিনা ওনার বোন সম্ভবত শেখ রেহানা তার মেয়ে, টিউলিপ সিদ্দিকী, শি ইজ মেম্বার অফ পার্লামেন্ট, ব্রিটিশ মেম্বার অফ পার্লামেন্ট, ওকে, ব্রিটেনে একটা তার কনস্টিটিউয়েন্সি আছে, সেখানে সেখানে অনেক রেসের মানুষ আছে, শি ইজ ভেরি ইয়াং, ইভেন তোমাদের চেয়ে হয়তো কয়েক বছরের বড় হবে এই টিউলিপ সিদ্দিকী, বাট শি ইজ এমপি অফ ব্রিটিশ পার্লামেন্ট, হ্যাঁ, ওখানে 650 ইয়ে আছে, এমপি আছে, তার মধ্যে শি ইজ ওয়ান অফ দ্যাম। হাউএভার, তো তার কথাগুলো শুনে ভালো লাগছিল যে শি ইজ অ্যাকচুয়ালি এ কমিউনিটি লিডার, ঠিক আছে, সে কিভাবে পলিটিক্সে ইনভলভ হয়েছে, হ্যাঁ, এটা খুব স্ট্রাইকিং, তোমরা ইউটিউবে আছে দেখে নিতে পারো। সে বলেছে যে তার এলাকায় যখন যে ধরনের প্রবলেম হতো সেই প্রবলেমগুলো অ্যাড্রেস করতো, অ্যাড্রেস করে কথা বলতো, একজন মানুষ তার ফ্যামিলিতে 5-6 জন মেম্বার, তাদের ছোট্ট একটা বাসা, এই বাসা দিয়ে হচ্ছে না, তাদের একটা বড় বাসা লাগবে, সে কি করতো, ওখানকার লোকাল গভর্নমেন্টের কাছে চিঠি লিখতো, বলতো যে তাদের এই ছোট বাসায় হচ্ছে না, তাদেরকে একটা বড় বাসা দে, হ্যাঁ, এটা নিয়ে সে লিখতো, ওখানকার ওমেন রাইটস নিয়ে সে লিখতো। তার এলাকার যে এমপি ছিল, সেই এমপি ছিল একজন চলচ্চিত্র তারকা ওখানকার ব্রিটিশ, এবং তার খুব ইয়ে ছিল, গতবারও সে নির্বাচন করেছিল টিউলিপ সিদ্দিকী, এই গতবারের আগের বার, ঠিক আছে, তখন সে ওই ইয়েটা ওই স্টার সে 40 ভোট বেশি পেয়ে জিতে গেছে, এবার তার থেকে 1040 অথবা 1000 ভোট বেশি পেয়ে টিউলিপ সিদ্দিকী জিতেছে ওই এলাকা থেকে, ঠিক আছে। ইভেন সে এটাও বলছিল যে আমি যখন টিউলিপ সিদ্দিকী নামে ওখান থেকে নির্বাচন করতে যাচ্ছিলাম, তখন অনেকেই বলেছে তুমি নামের সাথে সিদ্দিকী রেখেছো, মুসলিম নাম ইউজ করছো, তুমি তো ভোট পাবে না। সে বলছে না,
আমি মুসলিম নাম এটা দেখে আমাকে যারা ভোট দেয় তারা আমাকে ভোট দেবে, যারা ভোট দেয় তাদের ভোট আমাদের দরকার নাই, ঠিক আছে? তাদের ভোটে আমি জিততেও চাই না যারা আমার মুসলিম নাম শুনে সেন্সিটিভিটি দেখাবে। ওকে, সে তার হয়তো হাজবেন্ডের নাম ইউজ করতে পারতো, মোস্ট প্রবাবলি তার হাজবেন্ড ব্রিটিশ, ঠিক আছে? সো ওই নাম যদি সে ইউজ করতো তাহলে হয়তো সে একটা বেশি বেনিফিট পেত, তার কমিউনিটি মনে করেছিল। হাউএভার, তো দিস ইজ অ্যাকচুয়ালি দ্য পলিটিক্স। আমরা দেখেছি আমাদের প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 25 বছর বয়স থেকে উনি ইয়ে করেছেন, হেল্পফুল ফজল নামে একটা সংগঠন তৈরি করেছেন ওনার এলাকায়, সোশ্যাল সংগঠন, ঠিক আছে? সেখান থেকে উনি কাজ করেছেন, সোসাইটির বিভিন্ন ধরনের প্রবলেম উনি অ্যাড্রেস করেছেন। দিস ইজ অ্যাকচুয়ালি পলিটিক্স, ওকে? কিন্তু আমরা আমাদের এখানে কি দেখি, আমাদের রিপ্রেজেন্টেটিভরা সোসাইটি থেকে ফার ওয়ে, সরি। এরপরে যেটা থাকে সেটা হলো ইকোনমিক অ্যাক্টিভিটিস, মুআমালা আরেকটা পার্ট যেটা, এখানে অল ফাইন্যান্সিয়াল ম্যাটার্স, বি ইট ইনভেস্টমেন্ট, বি ইট গ্যারান্টি, রিস্ক ম্যানেজমেন্ট, এই সমস্ত বিষয়গুলো এখানে আসবে। আর আরেকটা তো সোশ্যাল অ্যাক্টিভিটিস আমি বললামই। তাহলে ইকোনমিক অ্যাক্টিভিটিস এর একটা পার্ট হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট, এবং সেই রিস্ক ম্যানেজমেন্টটা ইটস ভেরি মাচ পসিবল বাই ইমপ্লিমেন্টিং দ্য কনসেপ্ট অফ তাকাফু। নাও লেটস সি যে মাকাসিদ আশরিয়া, মাকাসিদ শব্দটা আমরা অনেকেই মাকসাদ শব্দটা ইউজ করি, মাকসাদ মানে হচ্ছে উদ্দেশ্য, অবজেক্টিভ। আচ্ছা, আমাদের মানে এখানে আজান হচ্ছে, তোমাদের কি ডিস্টার্ব হচ্ছে শুনতে? আচ্ছা আচ্ছা, সো এখানে আমরা যেটা বলছি যে মাকাসিদ আশরিয়া, শরিয়া তো আমরা একটু আগেই দেখলাম শরিয়া কি, ইসলামিক ল, এটার যে উদ্দেশ্য সেটা হচ্ছে কি যে আলটিমেট পারপাস অফ মাকাসিদ অফ দ্য ইসলামিক ডক্ট্রিন, ইসলামিক প্রিন্সিপলস অর ইসলামিক ল, শরিয়া কনসিস্ট অফ প্রিজার্ভিং অ্যান্ড এনরিচিং, প্রিজার্ভ করবে এবং এনরিচ করবে, সংরক্ষণ করবে এবং বাড়াবে, গ্রো করাবে, এটাকে অ্যাম্প্লিফাই করবে। কি কি জিনিস, যেমন ফার্স্ট হচ্ছে আমরা বলতে পারি যে ফেইথ, বিশ্বাস, আমার বিশ্বাসকে সংরক্ষণ করবে শরিয়া এবং আমার বিশ্বাসকে বাড়িয়ে তুলবে, ওকে, ইট উইল জাস্ট ইনক্রিজ অর অ্যাম্প্লিফাই মাই ফেইথ। তো এটা হচ্ছে একটা উদ্দেশ্য শরিয়ার, যে সে আমার ফেইথকে সংরক্ষণ করবে এবং বাড়াবে। আর একটা হচ্ছে পোস্টারিটি, পোস্টারিটি হচ্ছে আমার পরবর্তী জেনারেশন, মাই নেক্সট জেনারেশন, ওকে, যে আমরা এই যে এখন সাস্টেইনেবল ডেভেলপমেন্টের যে কনসেপ্টটা এসছে, হ্যাঁ, সাস্টেইনেবল ডেভেলপমেন্ট কি, সাস্টেইনেবল ডেভেলপমেন্ট হচ্ছে আমি আমার নিড ফুলফিল করব এবং আমি ইন ফিউচারে যারা আসছে আমার জেনারেশন তাদেরও যেন তারা নিড ফুলফিল করতে পারে আমি সেই ব্যবস্থাও করব, বুঝতে পেরেছো? দিস ইজ অ্যাকচুয়ালি কল্ড লাইক সাস্টেইনেবল ডেভেলপমেন্ট। যেমন ডেভেলপমেন্ট যেটা, যেমন ধরো আমরা এনার্জি ইউজ করার ক্ষেত্রে, যেমন এখন বলছি আমরা হয়তো সোলার এনার্জিতে যাচ্ছি, তাহলে সোলার এনার্জি হচ্ছে রিনিউয়েবল এনার্জি, ওকে? আমি জাস্ট কিছু ডিভাইস সেট করলে কি হচ্ছে যে সান, যতদিন সূর্য থাকবে ততদিন আমি এনার্জি পাবো, অলরাইট, রিনিউয়েবল এনার্জি। কিন্তু আমরা যেটা দেখি যে ফিউয়েল, যেটা ফসিল ফিউয়েল, ফসিল ফিউয়েল কিন্তু রিনিউয়েবল এনার্জি না। ওয়াই? বিকজ ওয়ান্স ইট ইজ অ্যাবজর্ভড, যে যদি এটা মাটিতে এক্সস্ট হয়ে যায় বা অ্যাবজর্ব হয়ে যায় এবং এটাকে যদি মাইন থেকে আমরা আর কালেক্ট করতে না পারি, ঠিক আছে, ইটস এ মিনারেল, আমরা যদি আর কালেক্ট করতে না পারি তাহলে কি হবে যে ইট উইল জাস্ট মানে বি এক্সস্টেড অ্যান্ড উইল নট গেট ইট অ্যাগেইন, ওকে? তো তাহলে কি হচ্ছে যে আমরা এক্সপ্লোর করছি এবং ইউজ করছি এমন ধরনের কিছু এনার্জি, যে এনার্জিটা আমার এখনকার পারপাসও সার্ভ করবে এবং ইন ফিউচারেও আমার পারপাস সার্ভ করবে। যেমন আমি কাঠ কাটছি না, গাছ গাছ কাটলেও আবার গাছ লাগিয়ে রাখছি, ঠিক আছে? তাহলে দিস ইজ এ সাস্টেইনেবল, সাস্টেইনেবল ওয়ার্ক, সাস্টেইনেবল ডেভেলপমেন্ট, এই রিনিউয়েবল ওয়ান এনার্জি, লাগালেই, গাছ লাগালেই হয়। তো এই যে পোস্টারিটি, যেটা আমি আমার ফিউচার জেনারেশনের জন্য কিছু প্রিজার্ভ করছি এবং এনরিচ করছি, এটা শরিয়ার একটা মানে পারপাস। আরেকটা হচ্ছে ওয়েলথ, ওয়েলথকে প্রিজার্ভ করবে এবং ওয়েলথকে বাড়াবে। এই যে আমরা বলি চ্যারিটির কথা, এই যে ডোনেশনের কথা আমরা বলছি, যে ইন্স্যুরেন্সে
তাবুন তাবারু যে কনসেপ্টটা ছিল, তাবারু হচ্ছে ডোনেশন, আর তাবুন ছিল মিউচুয়াল অ্যাসিস্ট্যান্স। তাহলে এই ডোনেশনের মাধ্যমে আমরা কি করছি, এই যে দেখো আমাদের এখন এই করোনাকালীন সময়ে যারা ফান্ড জেনারেট করছে এবং অন্যদেরকে হেল্প করছে, ঠিক আছে, আমরা এই যে আইআইইউসিতে টিচাররা স্যালারি পাচ্ছি, অফিসাররা স্যালারি পাচ্ছে, কিন্তু কিছু আছে ডেইলি বেসিস এমপ্লয়ি যারা স্যালারি পাচ্ছে না। কেন? কারণ ডেইলি বেসিস এর নেচারটাই এরকম, এটা হচ্ছে নো ওয়ার্ক নো পে। তো আমি যদি এখন জাস্টিস এনশিওর করতে যাই, এখানে জাস্টিস যদি বলি, তাহলে এটাই যে নো ওয়ার্ক নো পে, দিস ইজ জাস্টিস। কিন্তু ইসলাম মানে বলছে জাস্টিস তো হলো আদল, ইসলামিক টার্ম হচ্ছে আদল, কিন্তু ইসলাম আদল করতে বলে না, ইসলাম বলে এহসান করতে, ঠিক আছে। সো এহসান কি? এহসান হচ্ছে মোর দেন জাস্টিস। হ্যাঁ, জাস্টিস হচ্ছে নো ওয়ার্ক নো পে, কিন্তু আমাকে এটা চিন্তা করতে হবে যে এখন এই আমি যে তাকে নো ওয়ার্ক নো পে বলে দিচ্ছি, সে আরেকটা জায়গাতে এখন গিয়ে কাজ করার সুযোগ পাচ্ছে কিনা। যদি না পায় তাহলে তো তার স্যালারি বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে এটা কি করে সম্ভব যে আমরা কিছু মানুষ স্যালারি নিয়ে থাকবো আর ওরা স্যালারি পাবে না? এটা কি করে সম্ভব? তাহলে দেখা গেল যে আমরা ওই কনসেপ্ট থেকে আমরা এই যে তাগুন সরি তাবারু, এই যে ডোনেশন, আমরা আইওসিতে একটা মিউচুয়াল ফান্ড কালেক্ট করলাম, করোনা ফান্ড, সেটা হচ্ছে সব ডিপার্টমেন্টের টিচাররা কন্ট্রিবিউট করবে ওই ফান্ডে, এবং সেটা দিয়ে যারা ডেইলি বেসিস আছে তাদেরকে আমরা সাপোর্ট দিয়ে যাব, ঠিক আছে। যতদিন আমরা স্যালারি পাবো ততদিন ওরা আমাদের স্যালারির একটা পোর্শন পাবে। সো দিস ইজ মোর দেন জাস্টিস। হ্যাঁ, আদল যদি হতো তাহলে নো ওয়ার্ক নো পে, ইটস অল রাইট, সে কি করছে না করছে সেটা আমার দেখার সুযোগ নাই। দিস ইজ কনভেনশনাল ওয়ান, বাট ইসলামিক ওয়ান কি আছে? ইসলামিক ওয়ান বলছে নো, উই হ্যাভ টু গো ফর এহসান, দ্যাট ইজ মোর দেন জাস্টিস। আমি স্যালারি পাবো, আমার ভাই পাবে না, তাহলে আমার ভাই চলবে কি করে? সো ইজ এ সেন্স অফ ব্রাদারহুড এখানে কিন্তু কাজ করছে। সো ইটস নট লাইকলি দ্যাট, দেখো ইসলাম কত উদার এবং কত সুন্দর। আমাদের আইওসিতে ক্লিনার পর্যায়ে এরকম যারা আছে ডেইলি বেসিসে কাজ করে তাদের অনেক আছে হিন্দু, ঠিক আছে। তো আমরা কিন্তু আমাদের ওই ফান্ড থেকে আমাদের ওই হিন্দু ভাইদেরকেও দিচ্ছি, তাহলে আমরা কিন্তু কোনো ডিসক্রিমিনেশন করছি না। দিস ইজ ইসলাম। যারা বলে যে ইসলামিক যদি স্টেট হয়, হ্যাঁ, বাংলাদেশে যদি শরিয়া রুল হয়, বাংলাদেশ যদি ইসলামিক স্টেট হয়ে যায়, তাহলে কি হবে, এখান থেকে সমস্ত হিন্দুদেরকে তাড়িয়ে দেওয়া হবে, এ করা হবে, সে করা হবে, এগুলো সব প্রপাগান্ডা, সব অপপ্রচার, বুঝতে পেরেছ? এ ধরনের কোনো বিষয়ই নাই ইসলামের মধ্যে। এই হাউএভার, তাহলে আমাদের যে ওয়েলথ আছে সেই ওয়েলথকে ইসলাম কি করে, যে এটা প্রিজার্ভ করে এবং এটাকে অ্যাম্প্লিফাই করে। এই যে চ্যারিটি, চ্যারিটির মাধ্যমে ওয়েলথ অ্যাম্প্লিফাইড হয়। ইউ ক্যানট ইমাজিন, তুমি চিন্তাই করতে পারবে না যে আল্লাহ পাক তোমার ওয়েলথ কোন দিক থেকে বাড়িয়ে দেবে। একেবারে আননোন সোর্স থেকে তোমার কাছে ওয়েলথ আসতে পারে, বুঝতে পেরেছ? এই ইউ উইল বি সারপ্রাইজড যদি তুমি, ইফ ইউ আর অন ট্র্যাক। তাহলে এটা হচ্ছে ওয়েলথ। আর একটা হচ্ছে ইন্টালেক্ট। ইন্টালেক্ট হচ্ছে আমাদের মেধা, আমাদের বুদ্ধি, প্রজ্ঞা, দ্যাট ইজ যেটা ইনট্যাঞ্জিবল, আমাদের অ্যাসেট ইন্টালেক্ট। তাহলে এই অ্যাসেটটাকেও কিন্তু আমরা প্রিজার্ভ করতে পারছি এবং এটাকে এনরিচ করতে পারছি যদি আমরা মানে শরিয়া মেনে চলি, এবং এটা শরিয়ার একটা উদ্দেশ্য যে সে আমার বিশ্বাসকে প্রিজার্ভ করবে, আমার পোস্টারিটি, আমার ফিউচার জেনারেশনকে প্রিজার্ভ করবে, আমার ওয়েলথকে প্রিজার্ভ করবে, আমার ইন্টালেক্ট, আমার মেধা, আমার বুদ্ধিবৃত্তিক যে প্রপার্টি আছে এটাকে, ইন্টালেকচুয়াল প্রপার্টিকে প্রিজার্ভ করবে, এবং আমার যে লাইফ সেটাকেও প্রিজার্ভ করবে। তাহলে এই সমস্ত বিষয়গুলো সবগুলোই এখানে আমরা দেখছি যে পরবর্তীতে তাকাফুলের মধ্যে আসছে। অল ইনডিসপেন্সেবল ফর হিউম্যান ডেভেলপমেন্ট, এবং এই হিউম্যান ডেভেলপমেন্ট যেটা মানব উন্নয়ন, সেটার জন্য এটা হচ্ছে মানে ইনডিসপেন্সেবল, মানে এটাকে ভাগ করা যায়, এখান থেকে আলাদা করার কোনো সুযোগ নাই। ইনস্যুরেন্সের বিষয়গুলো আসে আনসার্টিনিটি থেকে। আনসার্টিনিটি কি কি কারণে হতে পারে? তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? জি স্যার, শোনা যাচ্ছে। ওকে, তাহলে যেটা হচ্ছে যে এখানে আনসার্টেন ইভেন্টস যেগুলো আছে, যা এগুলো হয় ডিউ টু অ্যাক্সিডেন্টস, ডিউ টু থেফট, তারপরে হচ্ছে যে ডিজাস্টার্স যেগুলো আমি তোমাদের শুরু থেকে বলেছিলাম, ডেথ হতে পারে এখানে, তারপরে ডিজিজেস হতে পারে। এই সো অল দিস কজেস লস, লস অফ লাইফস, লস অফ প্রপার্টি, লস অফ গুডস, লস অফ এনিথিং,
এবং এটার মাধ্যমে আমাদের ড্যামেজ হতে পারে, দ্যাট মে কজ ড্যামেজ, দ্যাট মে কজ লস, অ্যান্ড দ্যাট মে কজ ফিনান্সিয়াল ডিফিকাল্টিস। সো এই যে লস, ড্যামেজ, ফিনান্সিয়াল ডিফিকাল্টিস, এগুলোকে আমরা বলছি এগুলো হচ্ছে আনসার্টেন ইভেন্টস। এগুলোর জন্যই আমরা কি করি যে একটা গ্যারান্টি পেতে চাই যে ইয়েস, আমার যদি এটা হয় তাহলে আমি একটা সাপোর্ট পাবো। সো এই গ্যারান্টিটাই হচ্ছে ইনস্যুরেন্স। টাকা ফুলের কিছু প্রিন্সিপাল আছে, এই প্রিন্সিপালগুলো আমি শুরুতে এটার মূল জায়গাটা বলে দিয়েছিলাম, একটা হচ্ছে তাগুন এবং আরেকটা হচ্ছে তাবারু। ওগুলো থেকে আরেকটু প্রিসাইসলি বা স্পেসিফিক্যালি এসছে এখানে যে অ্যান ইসলামিক ইন্স্যুরেন্স কোম্পানি অপারেটিং এ তাকাফুল ফান্ড মাস্ট অপারেট আন্ডার দ্য ফলোয়িং প্রিন্সিপালস। ইট মাস্ট অপারেট অ্যাকর্ডিং টু ইসলামিক কোঅপারেটিভ প্রিন্সিপালস। এই যে ইসলামিক কোঅপারেটিভ থাকবে, মিউচুয়াল অ্যাসিস্ট্যান্সের বিষয় থাকবে, দ্যাট ইজ তাগুন। এটা হচ্ছে এ রি ইন্স্যুরেন্স কমিশন মে অনলি বি রিসিভড ফ্রম অর পেড আউট টু ইসলামিক ইন্স্যুরেন্স অ্যান্ড রি ইন্স্যুরেন্স কোম্পানিস। আমরা যদি রি ইন্স্যুরেন্সের দিকে যাই, যেমন একটা কোম্পানি আমাকে ইয়ে করলো, অ্যাসিউরেন্স দিল, সেই কোম্পানিও তো প্রবলেমে পড়তে পারে। তাহলে সে যদি প্রবলেমে পড়ে তাহলে সেও এরকম আরেকটা কোঅপারেটিভস এর সাথে ইনভলভ থাকবে, তার কাছে যে ফান্ড আছে সেই ফান্ড দিয়ে সে আরেকটা ওখানে ইনভলভ থাকবে, যদি সে প্রবলেমে পড়ে তাহলে সে যেন ওখান থেকে সাপোর্ট পায়। তাহলে রি ইন্স্যুরেন্স এটা কি বলে, দিস কমিশন, এটা কি হবে যে মে অনলি বি রিসিভড ফ্রম অর পেড আউট টু ইসলামিক ইন্স্যুরেন্স। এটা ইসলামিক ইন্স্যুরেন্সের পলিসি অনুযায়ী হতে হবে, ঠিক আছে? এবং রি ইন্স্যুরেন্স হতে হবে রি ইন্স্যুরেন্স কোম্পানি যেগুলো আছে তাদের সাথে। আর এটা হচ্ছে দ্য ইন্স্যুরেন্স কোম্পানি মাস্ট মেনটেন টু সেপারেট ফান্ডস। ইন্স্যুরেন্স কোম্পানির কাছে দুইটা আলাদা আলাদা ফান্ড থাকতে হবে, একটা হচ্ছে পার্টিসিপেন্ট আর একটা হচ্ছে পলিসি হোল্ডার ফান্ড অ্যান্ড এ শেয়ার হোল্ডার। এ পার্টিসিপেন্ট, পার্টিসিপেন্ট অ্যান্ড পলিসি হোল্ডার ফান্ড একটা, আর একটা হচ্ছে শেয়ার হোল্ডার ফান্ড। তাহলে যারা এখানে পলিসি হোল্ডার, যারা ইয়ে করছে এখানে, সবাই যে অ্যামাউন্টটা রাখছে এটা হচ্ছে পার্টিসিপেন্টস। আর চাইলে ইন্স্যুরেন্স কোম্পানির যেই ইয়ে আছে, তারা ফান্ড জেনারেশনের জন্য শেয়ার হোল্ডারদের কাছেও যেতে পারে, যে অন্য বাইরের শেয়ার হোল্ডার, যেহেতু এটা একটা কর্পোরেট সিস্টেমের মধ্যে চলে এসছে এখন, তারা চাইলে অন্যান্যদেরকেও এখানে এই ফান্ডে ইনভলভ করাতে পারে। সো এটা এভাবে থাকবে। আরও স্পেসিফিক্যালি আছে, সামনে আমরা যদি যাই তাহলে দেখবো, সেখানে বলছি যে কনভেনশনাল এবং তাকাফুলের মধ্যে যে ডিফারেন্সগুলো, এই অলরেডি আমরা বেশ কিছু বিষয় ডিসকাস করেছি। এখানে ঘরারের বিষয় আছে, আনসার্টেনিটি, তারপরে কনভেনশনাল ইন্স্যুরেন্স ইজ বেসড অন দ্য কনসেপ্ট অ্যান্ড প্র্যাকটিস অফ চার্জিং ইন্টারেস্ট, যেটা রিবার কথা বলা হয়েছে, সেগুলো আমরা শুরুর ক্লাসগুলোতে তোমাদের বলেছি। ইসলামিক ইন্স্যুরেন্স অন দ্য আদার হ্যান্ড ইজ বেসড অন তাবারু, যেখানে কনভেনশনাল হচ্ছে ইন্টারেস্ট, তাবারু হচ্ছে ডোনেশন। Where a portion of the contributions made by participants is treated as a donation, means tabarru. This is why policyholders in takaful are usually referred to as participants. এই জন্য এখানে আমরা মূলত পলিসি হোল্ডার বলি না, এদেরকে বলি হলো পার্টিসিপেন্টস। এরা সবাই এখানে এই ফান্ডের মালিক, তারা দিয়েছে এবং তারা এটা আবার ফেরত পাবে। কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানিতে তাদেরকে পলিসি হোল্ডারই বলা হয়, তারা ইন্স্যুরেন্স কিনে নেয় এবং ইন্স্যুরেন্স তারা মানে অনেক সময় প্রাইস, যদি আমি কিনে নিলাম তাহলে তো আমি এখান থেকে আর কোনো প্রাইস ফেরত পাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, ঠিক আছে? এটা এটাই হলো এখানে একটা মেজর প্রবলেম। কনভেনশনাল ইন্স্যুরেন্স ইজ কনসিডার্ড এ ফর্ম অফ গ্যাম্বলিং। কনভেনশনাল ইন্স্যুরেন্সে বেটিং সিস্টেম থাকে, যে কারণে আমরা এখানে বলি যে এখানে গ্যাম্বলিং এর একটা ব্যাপার আছে। লাইক কোন একটা ইভেন্ট, ইট মে হ্যাপেন, ইট মে নট হ্যাপেন, ইফ ইট হ্যাপেন্স দেন ইউ উইল বি বেনিফিটেড, if it does not happen then I will be benefited, I will absorb your premium, ঠিক আছে? তাহলে this is gambling. So এইভাবে কনক্রিট পয়েন্ট দিয়ে দেখানো হচ্ছে এখানে, interest, riba, gambling, তারপর হচ্ছে indemnity এবং আরেকটা হচ্ছে uncertainty message. এখানে একটা ডিফারেন্স দেখিয়েছি আমরা কনভেনশনাল ইন্স্যুরেন্স এবং তাকাফুলের মধ্যে। বেসিস, একটার বেসিস হচ্ছে রিস্ক ট্রান্সফার, আরেকটার বেসিস হচ্ছে রিস্ক শেয়ারিং। ওকে, কনভেনশনালি আমরা রিস্ক ট্রান্সফার করে দেই, যেমন যারা পলিসি হোল্ডার সবার মধ্যে রিস্ক ট্রান্সফার, অথবা যে ইনস্যুরার, ইন্স্যুরেন্স কোম্পানি, তার কাছে আমার রিস্কটাকে আমি ট্রান্সফার করে দিই, তাকে আমি কিছু টাকা দিই এবং টাকার বিনিময়ে সে আমার রিস্কটা ক্যারি করে।
আমি প্রবলেমে পড়লে সে আমাকে ওখান থেকে সাপোর্ট দেয়, ঠিক আছে? আর আমি যদি প্রবলেমে না পড়ি তাহলে সে টাকাটা অ্যাবজর্ব করে নেয় অনেক সময়, এরকম হয়। আর তাকাফুল যেটা, এটা হচ্ছে রিস্ক শেয়ারিং, আমরা শেয়ার করছি, সবাই সবার সাথে রিস্ক শেয়ার করছি। আর এখানে ল যেটা, কনভেনশনাল ইন্স্যুরেন্সের ল হচ্ছে সেকুলার ল, যেটা এক্সিস্টিং যে ল আছে বা রেগুলেশনস আছে সেগুলা, এটার মধ্যে ওই সব কিছু থাকতে পারে, রিবা এগুলো সব কিছু মিক্স থাকতে পারে। কিন্তু তাকাফুলের যে ল সেটা হচ্ছে শরিয়া ল, শরিয়া অর প্রুডেনশিয়াল রেগুলেশনস, মোহামেডানস ল। কনভেনশনালের ওনারশিপ হচ্ছে শেয়ার হোল্ডারদের কাছে, আর তাকাফুলের ওনারশিপ হচ্ছে পার্টিসিপেন্টদের হাতে। ম্যানেজমেন্ট, কনভেনশনাল ইন্স্যুরেন্স ম্যানেজমেন্ট হচ্ছে কোম্পানি, ম্যানেজমেন্ট কোম্পানি, যে ইন্স্যুরেন্স কোম্পানি। আর তাকাফুলের ম্যানেজমেন্ট থাকে অপারেটরের কাছে, ওই যে বললাম যেটা এজেন্ট, এজেন্টের কাছে। এজেন্ট ইজ পেইড, সে সার্ভিস চার্জ নেয় এবং সেটার বিনিময়ে সে আমার ফান্ড গুলোকে দেখাশোনা করে, ঠিক আছে, এই ক্লেম সেটেলমেন্ট করে, ফান্ড জমা রাখে এবং ফান্ড ইনভেস্ট করে, এবং ইনভেস্ট করে সেটা ফলো আপ করে, সেখান থেকে আবার প্রফিট আনে এবং সেই প্রফিট আবার পার্টিসিপেন্টদের মধ্যে ডিস্ট্রিবিউট করে দেয়। এটা হচ্ছে তাকাফুলের ম্যানেজমেন্ট। আর ফর্ম অফ কন্ট্রাক্ট, যে আমি কয়েকবার বলেছি, এটা যেটা হচ্ছে সেল কন্ট্রাক্ট। আর ওখানে তাকাফুল যেটা, এটা ওখানে সেল নাই, ওখানে যে কোঅপারেটিভ, ওয়াকালা, অথবা এখানে মুদারাবা সিস্টেমে এটা চলে। মুদারাবা সিস্টেমে আমরা কি দেখেছি, মুদারাবা সিস্টেমে আমরা দেখেছি যে আমরা, এটা হচ্ছে এক ধরনের লাইক জয়েন্ট জয়েন্ট ভেঞ্চারের মতো, ঠিক আছে, যে আই উইল গিভ ইউ মানি, ইউ উইল ইনভেস্ট, ইউ উইল ইউজ ইউর ইন্টেলেক্ট, এন্টারপ্রেনারশিপ ক্যাপাসিটি, অ্যান্ড ইউ উইল আর্ন প্রফিট, অ্যান্ড উই উইল শেয়ার প্রফিট। ইফ দেয়ার ইজ লস, তাহলে শুধুমাত্র যাদের টাকা তারা লস শেয়ার করবে, এবং যে এজেন্সি শিপ চালাচ্ছে তার কোনো লস নাই, বুঝতে পেরেছো? দ্য লস ইজ, এটা হচ্ছে আন্ডার দ্য ডিসপোজাল অফ প্রিন্সিপাল, যে টাকার মালিক। আর ওখানে কনভেনশনাল এই ধরনের কোনো কিছু নেই, সেল, বাইং অ্যান্ড সেলিং। আমি ইন্স্যুরেন্স কিনেছি, পলিসি কিনেছি, প্রিমিয়াম দিচ্ছি। প্রিমিয়াম কি হচ্ছে এখানে, যেটা প্রাইস, পলিসির প্রাইস, প্রাইস টু কভার প্রিমিয়াম। আর তাকাফুলে প্রিমিয়াম হচ্ছে তাবারু বা ডোনেশন, বেস্ট কন্ট্রিবিউশন। কনভেনশনাল ইন্স্যুরেন্সে ইনভেস্টমেন্ট কিভাবে হয়, কনভেনশনাল ইনভেস্টমেন্ট, এটা আমি যে কোনো ফান্ডে টাকা রাখতে পারি, ঠিক আছে, যেখান থেকে আমি বেশি লাভ পাবো ওইখানেই রাখবো। আমি আমি এটা দেখবো না যে আমি একটা কোম্পানিতে হয়তো ইনভেস্ট করতেছি, ওই কোম্পানি কি মদ বিক্রি করে নাকি দুধ বিক্রি করে, আমি দেখবো না, ঠিক আছে? সো এই যে কোনো ইয়ে না করা, মানে ইন লাইট অফ ইসলাম বা ইন লাইট অফ শরিয়া এটাকে মানে জাজ না করা, এটা হচ্ছে কনভেনশনাল ইন্স্যুরেন্সে হয়ে থাকে। আবার আমরা অ্যাবসলিউটলি এটাও বলছি না যে তারা পুরোটাই এরকম করে, তারা হয়তো কিছু করে কিছু করে না, ঠিক আছে, কিন্তু এই কিছু করাটা তো প্রবলেম, বুঝতে পেরেছো? তুমি যদি এক কলসি দুধের মধ্যে একটা মানে অপবিত্র জিনিস দিয়ে দাও, তাহলে তো পুরো দুধটাই তো নষ্ট হয়ে গেল, তো আর খাওয়া যাবে না। সো এটা হচ্ছে এখানে কনভেনশনাল ইন্স্যুরেন্সের ক্ষেত্রে এই বিষয়টা রেস্ট্রিক্টেড। কিন্তু তাকাফুল যেটা, তাকাফুলে আমরা দেখছি যে না, এখানে এটা সুযোগ নাই। সারপ্লাস যে অ্যামাউন্টটা থাকে কনভেনশনাল ইন্স্যুরেন্সে, সেই সারপ্লাস অ্যামাউন্টটা শেয়ার হোল্ডার্স অ্যাকাউন্টে চলে যায়। আর তাকাফুলে আমরা দেখি যে পার্টিসিপেন্টস অ্যাকাউন্টে চলে যায়, হ্যাঁ, পার্টিসিপেন্টস অ্যাকাউন্ট, যে সারপ্লাসটা থাকে ইনভেস্টমেন্ট থেকে যে বেনিফিট আসে, সেই সারপ্লাসটা আবার পার্টিসিপেন্টের পুলে চলে আসে, এবং সেখান থেকে তারা এনহান্সড অ্যামাউন্ট পায়। যারা পার্টিসিপেন্টস সবাই তার টাকা ফেরত পায় অ্যাজ পার দ্য অ্যাগ্রিমেন্ট। এখানে আমরা আরো দেখিয়েছি যে তাকাফুল কিভাবে কাজ করে, অলমোস্ট এগুলো আমরা ডিসকাস করেছি, আই এম নট রিপিটিং। আমি ওই যে আমরা ফিগার টিগার দেখিয়ে বলে দিয়েছি, সো আই এম নট জাস্ট রিপিটিং। এখানে পার্টি থাকবে, পলিসি হোল্ডার্স যাদেরকে পার্টিসিপেন্ট বলা হবে, তারা গ্যারান্টি করবে, ইচ আদারকে গ্যারান্টি দিবে, তারা মেক কন্ট্রিবিউশনস অর ডোনেশন টু এ পুল অর মিউচুয়াল ফান্ড instead of paying premiums. তাদের মধ্যে তাকাফুল কন্ট্রাক্ট থাকবে একটা, that specifies the nature of the risk and the length of the coverage, ঠিক আছে, সময় এবং nature of the risk এটা ডিফাইন করা থাকবে, এবং সাপোর্টটা কিরকম হবে সেগুলো সবকিছু ডিফাইন করা থাকবে, যেটা সামটাইমস মানে সিমিলার টু দ্যাট কনভেনশনাল ইন্স্যুরেন্স পলিসি। How Takaful works, এটা extended part, যেখানে বলছে the
Takaful fund is managed and administered on behalf of the participants by a Takaful operator, agent, who charges an agreed upon fee. যে একটা agreed upon fee charge করবে to cover the cost, the maintenance cost. Much like a conventional insurance company, cost includes sales and marketing. সে যে কস্টটা নেবে সেটা ওখানে মার্কেটিং পারপাসে ইউজ হবে, আন্ডাররাইটিং এবং ক্লেমস ম্যানেজমেন্ট। সে যে ক্লেম ম্যানেজমেন্ট করছে, কেউ একজন রিস্কের মধ্যে পড়েছে, তাকে যে এই ফান্ড থেকে সাপোর্টটা দিচ্ছে, সে এই যে ফলো আপ করছে, তার যে আসা যাওয়ার খরচ আছে এখানে, সবকিছু মিলিয়ে সে একটা চার্জ, সার্ভিস চার্জ ক্লেম করবে এখান থেকে, ঠিক আছে? এই আর প্রফিট যদি হয় তাহলে সেই প্রফিট, যেহেতু এই পুল ফান্ড মানে পুল অফ ফান্ড যেটার মালিক হচ্ছে পার্টিসিপেন্টরা, তাহলে পার্টিসিপেন্টদের সাথে মুদারাবা বা মুশারাকা অথবা ওয়াকালা অথবা ওয়াকফ অথবা হাইব্রিড মোড, এরকম কিছু মোডস আছে, সেই মোড অনুযায়ী যে এগ্রিমেন্ট হবে সেই এগ্রিমেন্ট অনুযায়ী সে শেয়ার পাবে, ঠিক আছে? আমরা দেখবো নেক্সট আছে এগুলা। সো any claims made by participants are paid out takaful fund jeta ache seta theke claim settlement kora hobe mane claim settlement mane je problem e poreche tar ekta risk er moddhe poreche tar ekta loss hoyeche tar ekta damage hoyeche so take compensate kora eta hocche claim settlement eta takaful fund theke kora hobe and the remaining surplus jeta after making provisions for the likely cost of future claims and other reserves belong to the participants এবং এটা আবার পার্টিসিপেন্টের কাছে ফেরত যাবে, কিন্তু কনভেনশনাল এটা ফেরত যায় না, ইন দ্য ফান্ড নট দ্য তাকাফুল অপারেটর, দোজ ফান্ডস মে বি ডিস্ট্রিবিউটেড টু দ্য পার্টিসিপেন্টস অ্যাজ ক্যাশ ডিভিডেন্ডস অর ডিস্ট্রিবিউশনস অর ভায়া এ রিডাকশন ইন ফিউচার কন্ট্রিবিউশনস। এরপরে আমরা এখানে যেটা দেখি আরো স্পেসিফিক্যালি যে কি করে কনভেনশনাল ইন্স্যুরেন্স ওয়ার্ক করছে এবং কি করে তাকাফুলের বিশেষ করে ওয়াকালা মডেল ওয়ার্ক করছে। এখানে আমরা দেখি যে পলিসি হোল্ডার যে তারা প্রথমে প্রিমিয়াম হিসেবে এই কনভেনশনাল ইন্স্যুরেন্সের ক্ষেত্রে এই যে তোমরা দেখো এখানে যে প্রিমিয়াম হিসেবে ইন্স্যুরেন্স কোম্পানিতে সে টাকাটা রাখতেছে, সেই টাকাটা নন শরিয়া কমপ্লায়েন্ট ইনভেস্টমেন্টে যাচ্ছে, মানে মেবি শরিয়া কমপ্লায়েন্ট, মেবি মানে এখানে কোনো ইয়ে নাই, কি বলে এটাকে, রেস্ট্রিকশন নাই, শরিয়া রেস্ট্রিকশন নাই, সে চাইলে যে কোনো জায়গাতে ইনভেস্ট করতে পারে। আচ্ছা, ওখান থেকে আবার তার কাছে যে সারপ্লাসটা আসতেছে, সারপ্লাস রিটেন বাই ইন্স্যুরেন্স কোম্পানি, এটা এখান থেকে আবার ওই ক্লেম সেটেলমেন্টে চলে যায়, পলিসি হোল্ডারদের ক্লেম সেটেলমেন্টে চলে যায়, আর বাকি যে পার্টটা আছে ক্লেম সেটেলমেন্ট ছাড়া, ধরো একটাও অ্যাক্সিডেন্ট হলো না, তাহলে কি হবে, সব টাকা ইন্স্যুরেন্স কোম্পানির কাছে থেকে গেল, এটা নোবডি ক্যান ক্লেম যে আমার টাকা আমাকে ফেরত দাও, বুঝতে পেরেছো? এক্সেপ্ট লাইফ ইন্স্যুরেন্স, লাইফ ইন্স্যুরেন্সে কিছু কভারেজ থাকে যেগুলো হচ্ছে ম্যাচিউরড হলে 10 বছর বা 15 বছর বা 5 বছর যে পলিসি অনুযায়ী ম্যাচিউর হলে সেই টাকাটা কিছু এনহান্সড অ্যামাউন্ট সহ কিছু ইন্টারেস্ট সহ ফেরত পায়, আদারওয়াইজ এখানে কিন্তু তোমার অ্যাক্সিডেন্ট পারপাসে যেটা হয় বা মেরিন ইন্স্যুরেন্স যেটা আছে, ফায়ার ইন্স্যুরেন্স যেটা আছে, এগুলোতে সব প্রিমিয়াম যদি থাকে, তোমার অ্যাক্সিডেন্ট হলো তুমি টাকা ফেরত পাবো, অ্যাক্সিডেন্ট হলো না টাকাটা ইন্স্যুরেন্স কোম্পানিতে থেকে যাবে। ওকে, যে সারপ্লাস রিটেইনড, রিটেইন মানে ইন পজিশন বাই ইন্স্যুরেন্স কোম্পানি, ভার্সেস তাকাফুলে যেটা আমরা দেখছি ওয়াকালা মডেল, রিস্ক শেয়ার্ড বিটুইন participants, takaful participant ra ekhane contribute korche, they are contributing the fund to the takaful pool, er pore seta ki hocche eta ei je shoriya compliant investment ba halal je business ache sekhane investment hocche, sekhan theke profit asteche, profit ekhane ei pool ei chole asteche, abar profit ta pool e ashar pore dekho ekhane amra jeta dekhechi shudhu claim settlement, ekhane claim settlement plus eta surplus distributed as রিনিউয়াল ডিসকাউন্ট, সেটা হচ্ছে, ঠিক আছে? সো আর বাকি যে এখানে তাকাফুল অ্যাডমিনিস্ট্রেটর যে কিনা ফান্ডটাকে ম্যানেজ করছে, যেটাকে না কিনা আমরা ইন্স্যুরেন্স কোম্পানি বলছি, তারা একটা ওয়াকালা ফি নেয় এখানে, ওয়াকালা ফি, ওয়াকিল, সে ওয়াকিল মানে হচ্ছে অ্যাডভোকেট, বুঝতে পেরেছ? ওয়াকিল, আমরা যে অনেক সময় দোয়া করি বলে যে হাসবুনাল্লাহ নিয়ামাল ওয়াকিল, যে আল্লাহ হই আমার যথেষ্ট হাসবু, হ্যাঁ, যে যথেষ্ট হাসবুর আল্লাহ, যে আমাদের আল্লাহ আমাদের জন্য যথেষ্ট নিয়ামাল ওয়াকিল, একজন অ্যাডভোকেট হিসেবে আমাদের জন্য, ঠিক আছে, বা আমাদের আশ্রয়দাতা হিসেবে আমাদের জন্য যথেষ্ট, তাহলে একজন আশ্রয়দাতা অথবা একজন অ্যাডভোকেট, হ্যাঁ, অথবা যিনি প্রোটেক্ট করবেন জিনিসটাকে, প্রিজার্ভ করবেন এবং ইনক্রিজ করবেন, হ্যাঁ, যেটা মাকাসিদ শরিয়াতে আমরা দেখেছিলাম, সেটা হচ্ছে ওয়াকালা, সে একটা ফি নেবে এবং সেই ফি এর বিনিময়ে সে এটা করবে, আর বাকিটা যেটা হবে সেটা হচ্ছে তার সাথে যদি আমার কোনো মুদারাবা চুক্তি থাকে
চুক্তি থাকে অথবা ওই ওয়াকালা অথবা ওয়াকফ এরকম যে চুক্তি থাকে সেই চুক্তি অনুযায়ী সে বেনিফিট পাবে, ঠিক আছে, দ্যাট ইজ অ্যাপ্রুভড বাই শরিয়া। তাকাফুলের যে প্রোডাক্ট গুলো আছে, টি প্রোডাক্ট, তাকাফুল প্রোডাক্ট, সেখানে কিছু লাইফ ইন্স্যুরেন্স আছে, জেনারেল ইন্স্যুরেন্স আছে, মাইক্রো ইন্স্যুরেন্স আছে, কিছু ফাইন্যান্স ইন্স্যুরেন্স আছে এবং পেনশন ফান্ডস আছে। সো আমরা দেখি এখানে ফ্যামিলি তাকাফুল যেটা, তাকাফুল প্রোডাক্ট ফ্যামিলি তাকাফুল, ইট প্রোভাইডস ইউ উইথ এ প্রোটেকশন অ্যান্ড লং টার্ম সেভিংস, ইউ আর ইউর বেনিফিশিয়ারি উইল বি প্রোভাইডেড with financial benefits if you suffer a tragedy. At the same time, you will enjoy a long-term personal savings because part of your contribution will be deposited in an account for the purpose of savings. Okay. So, I'm sorry. তাহলে এটা হচ্ছে ফ্যামিলি তাকাফুল, যে এটা তোমাকে একটা প্রোটেকশন দেবে এবং তোমাকে একটা লং টার্ম সেভিংস এর দিকে নিয়ে যাবে, যাতে করে তুমি ইন ফিউচারে, যেটা আমরা যে একটু আগে বলেছিলাম, কি বলেছিলাম, পোস্টারিটি, তাই না, একটা জায়গাতে পোস্টারিটি যেটা হচ্ছে তোমার ফিউচার জেনারেশন যারা আছে তাদের একটা প্রোটেকশন, মানি ইজ এ প্রোটেকশন, আমরা জানি যে উই নো দ্যাট মানি ইজ এ প্রোটেকশন। সো সো মানি ইজ এ প্রোটেকশন, অলরাইট, এবং এটাকে যখন আমি সেভ করে রাখছি যে ফর ফিউচার জেনারেশন, সো দিস ইজ এ সাস্টেইনেবল ডেভেলপমেন্ট, সো সেভিংস বিকজ পার্ট অফ ইউর কন্ট্রিবিউশন উইল বি ডেপোজিটেড ইন অ্যান অ্যাকাউন্ট ফর দ্য পারপাস অফ সেভিংস। ওকে, ফ্যামিলি তাকাফুল রিলেটেড একটা আর্টিকেল আছে, রিসার্চ আর্টিকেল। সো এটা হচ্ছে আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমরা সরাসরি ওই আর্টিকেলটাতে চলে যাব, ঠিক আছে। সো ইউ সি determinants of family takaful Islamic life insurance demand, a conceptual framework for a Malaysian study. So it are a PDF ekhane available, tumi jodi kokhono etate jao tahole ekhane click korle PDF ta tumi dekhte pabe. The PDF will look like this one, as a determinants of family takaful Islamic life insurance demand. Family takaful means Islamic life insurance demand. A conceptual framework for Malaysian study. Eta Ahmad Shukri Yazid. She hocche etar author. Ebong tar sathe aro koyekjon author ache, Juliana Arifin and Mohammad Rashid Hussain. Mohammad Rashid Hussain mone hocche Bangladeshi. Professor in Risk Management, College of Business, University of Uttara Malaysia, UUM. It's one of the service sectors that are expected to continue to drive growth in the economy. Thus, the family takaful market continues to play an important role in supporting economic and social development. In Malaysia, family takaful market is still at a lower penetration level if we were to compare to other developed countries, even though the takaful industry continues to sustain strong performance. amidst of challenges in a competitive environment, ekhane eta byapare onek gulo idea boleche family takaful ki kore grow korche, family takaful status ta ki, the determinants gulo ki ki, thik ache, ekta determinants hocche income, ইনকাম যদি থাকে তাহলে না তুমি সেভ করবা, ঠিক আছে। আরেকটা বলেছি ইনফ্লেশন, দিস ওয়ান অফ দ্য ফ্যাক্টর দ্যাট ইনফ্লুয়েন্স লাইফ ইন্স্যুরেন্স ডিমান্ড, ইনফ্লেশন যদি বেশি থাকে তোমার প্রোডাক্টের প্রাইস বেশি থাকবে, তোমার খরচ বেশি হয়ে যাবে, সেভিংস তেমন থাকবে না। সো দেয়ার ইজ এ নেগেটিভ রিলেশনশিপ, এই যে দেখো বিটুইন, এটা হচ্ছে হাইপোথিসিস, বিটুইন ইনফ্লেশন অ্যান্ড ফ্যামিলি তাকাফুল
demand. So this is alternative hypothesis. Null hypothesis data set up say the there is a positive relationship between inflation and family takaful demand. So to me jodi otake ye korte paro null hypothesis ke reject korte paro tahole you can establish that there is a negative relationship between inflation and family takaful demand. So interest rate er bishoy eshe ekhane rate of interest financial development er bishoy eshe so there is a positive relationship between interest rate and family takaful business এখানে কিছু কিছু লিটারেচার দেখিয়েছে এবং পরে তারা এটা সার্ভে করে তারপরে হয়তো এটার মানে কনক্লুশনে আসবে যে এটা আসলে কি এই হাইপোথিসিসটা এস্টাবলিশ করা গেছে কিনা যেমন এখানে এটা থাকতে পারে লাস্টের দিকে টেবলটা যদি শুধু কনসেপ্ট না হয়ে থাকে অনেকগুলো ডিটারমিনেন্টস এর কথা বলেছে তারা আচ্ছা ফ্রেমওয়ার্ক এখানে তারা এটা Stocks, price of insurance, life expectancy, dependency ratio, education, age, urbanization, household size, and employment status with family takaful demand. So, age variable gula egula sathe positive relationship pawa geche. Tara study kore eta peyeche. Negative relationship peyeche jemon inflation er sathe, tarpore savings and unemployment rate er sathe. Thik ache? Unemployment jodi thake tara shabhabik shekhane family insurance insurance ke korte jabe. Rate with family takaful demand. So hence this conceptual paper seeks to test the proposed framework of family takaful demand in the context of Malaysia. So ekhane tara jeta boleche seta hocche je ei je framework tara ekta diyeche ei framework ke further mane test kora jete pare ba tara test koreche oi table jeto dene amra ekhane dekhte pacchi However, so এখান থেকে আমরা বেশ কিছু ডিটারমিনেন্টস পাই যেগুলো ফ্যামিলি লাইফ ইন্স্যুরেন্স কে ইনফ্লুয়েন্স করে ঠিক আছে অলরাইট আমরা কোথায় ছিলাম ফ্যামিলি টাকা খুলেছিলাম সো এখানে রিলেটেড আর্টিকেলস আছে এই যে লিংক আছে আমি ক্লিক করলেই আমাকে ওয়েবসাইটে নিয়ে যাবে তুমি যদি অনলাইনে থাকো তাহলে এটা ডিসপ্লেতে নিয়ে এসে ক্লিক করলেই তুমি ওখানে সরাসরি চলে যেতে পারবে ওই ওয়েবসাইটে এটা হাইপারলিংক করে দেওয়া আছে এরপরে এখানে দেখো যে জেনারেল টাকা ফুলের কথা বলছে বেসিক্যালি কিন্তু টাকা ফুলের দুইটাই টাইপ একটা হচ্ছে ফ্যামিলি টাকা ফুল আর একটা হচ্ছে জেনারেল টাকা ফুল জেনারেল তাকাফুলের মধ্যে আবার আরো অনেকগুলো বিষয় আছে যেমন মোটর আছে তারপরে ফায়ার আছে তারপরে মেরিন আছে এই সমস্ত বিষয়গুলো সব জেনারেল তাকাফুলের মধ্যে সো প্ল্যানস জেনারেল তাকাফুল প্ল্যানস ইন্টেন্ডেড টু মিট দ্য ইনস্যুরেন্স নিডস অফ পিপল এন্ড কর্পোরেট বডিজ ইন কানেকশন টু ম্যাটেরিয়ালিস্টিক লস অর ড্যামেজ ডান ডিউ টু এনি ক্যাটাস্ট্রফিক কন্ডিশন আমরা যদি দেখো রিলেটেড ওয়েবসাইটে চলে যাই যেখানে যদি ক্লিক করে তাহলে আমরা অটোমেটিক্যালি উই উইল মুভ টু দ্য ওয়েবসাইট ওকে হ্যাঁ সো এই যে টাইপস অফ তাকাফুল এইমস জেনারেল তাকাফুল এন্ড ফ্যামিলি তাকাফুল এখানে তারা বলছে এটা কনসেপ্ট অফ জেনারেল তাকাফুল ইন দিস তাকাফুল পার্টিসিপেন্টস মে pay their premiums into the takaful sector is tabarru donation this will wipe out the components of gharar and bet so gharar jeta gambling ebong betting jeta etake tara wipe out kore dibe so that is the member consents to give their premium to the reserve with a mission to help different members secured under the different takaful plans when in trouble
In this way, the individuals convey the hazards, and the takaful administrator is just an overseer. Takaful administrator by insurance company, it will just play a role as overseer. Musharaka, Mudaraba, and Wakala models can be actualized under this approach. For the most part, all the physical properties and resources are secured, like home, car, buildings, এগুলো secured হতে পারে. Life insurance মধ্যে বিষয়গুলো আসতে পারে. তোমার বাড়ি, ঠিক আছে, তোমার কার, তোমার buildings. Indian movie দেখেছো? Oh my God, দেখেছো এটা? OMG দেখেছো? দেখবা ওখানে নাস্তিক সে মূর্তির ব্যবসা করে, তার দোকান ভেঙে গেছে ইয়ে হয়ে, ভূমিকম্প হয়ে অথবা টর্নেডো হয়ে। পরে সে ইন্স্যুরেন্স কোম্পানির কাছে গেছে, ইন্স্যুরেন্স কোম্পানিকে অনেক প্রিমিয়াম দিয়েছে সে এতদিন, বুঝতে পেরেছ? ইন্স্যুরেন্স কোম্পানির কাছে গিয়ে ক্লেম করছে, বলছে আমার তো সব ভেঙে গেছে, দোকান ভেঙে গেছে, এখন আমাকে কম্পেনসেট করে। ইন্স্যুরেন্স কোম্পানি বলছে কিভাবে ভেঙেছে, বলে যে যে আর্থকোয়াক ভূমিকম্প হয়ে ভেঙেছে। তো বলছে ভূমিকম্প হয়ে ভাঙলে তো আমরা আপনার এই পলিসি কভার করার কথা না, আমরা আপনার ক্লেম সেটেল করার কথা না। তো পরে বলছে কেন, বলছে ইউ সি ভূমিকম্প যেটা, এটা হচ্ছে অ্যান অ্যাক্ট অফ গড, হ্যাঁ এটা হচ্ছে আল্লাপাকের কাজ। সো গড আপনার দোকান ভেঙে দিয়েছে, আমরা আপনাকে কম্পেনসেট করতে যাবো কেন? এটা নিয়ে ইন্স্যুরেন্স কোম্পানির সাথে সে অনেক ঝগড়াঝাটি করছে, ইন্স্যুরেন্স কোম্পানি কোনোভাবেই তার ক্লেম সেটেল করবে না, বলছে আপনি জান যে আল্লাহর বিরুদ্ধে ব্যবস্থা নেন। তো পরে সে বলছে যে আচ্ছা ঠিক আছে, সে কোর্টে গেছে ফাইল নিয়ে, গিয়ে কোর্টে গডের বিরুদ্ধে মামলা করে দিছে। আর ইন্ডিয়ান সোসাইটি তোমরা তো জানো যে ওখানে তারা দেবতা বা গড এটাকে কিন্তু আমাদের চেয়ে বেশি মানে। ইন্ডিয়ান যে সিরিয়াল টিরিয়াল গুলো আছে এগুলাতে দেখবা যে কথায় কথায় এই হরি হরি, তারপরে কি বলে দুর্গা দুর্গা, তারপরে দেখবা কৃষ্ণ, ঠিক আছে, আর কি কি সব আছে ভগবান, এই সমস্ত কথাবার্তা তারা রিপিটেডলি বলতে থাকে। আমাদের মোল্লারা মুসলমানরা যত না বলে তার চেয়ে বেশি ওরা বলে, কিন্তু এরপরও আমরাই মৌলবাদী আর ওরা কিছুই না, ওরা হচ্ছে উদারপন্থী, ঠিক আছে, সেকুলার। তো যাই হোক, ওটা অন্য ইস্যু। তো সেখানে ইন্ডিয়ান কিছু এক্সট্রিম সোসাইটি আছে, বিশেষ করে এখন যারা বিজেপি ক্ষমতায় আছে তারা তো ধর্মের প্রশ্নে একেবারে এই একাট্টা। তারা ইভেন এই যে গরুকে দেবতা মনে করে, মা মনে করে, সেই মুসলমানরা যদি ভারতে গরু জবাই করতে যায় তখন বলছে যে মুসলমানকে ধরে জবাই করে দেবে, এরকম এরকম এক্সট্রিম তারা। তো যাই হোক, ওই তারা দেখলো যে যখন সে গডের বিরুদ্ধে মামলা করেছে তখন তার পেছনে লাগছে যে তাকে মেরে ফেলতে হবে, এত বড় সাহস, সে গডের বিরুদ্ধে মামলা করছে, এই তো সে তো এখন পালায়া বাঁচতে পারে না, ঠিক আছে, তাকে দৌড়ায়। এরকম করতে করতে পরে সম্ভবত কোন একজন অ্যাক্টর আছে অক্ষয়, সে এসছে গড হয়ে তাকে উদ্ধার করছে, বলছে তুমি গডের বিরুদ্ধে মামলা করছো, আমি তোমাকে উদ্ধার করলাম, যাও। তো অনেক কঠিন বিপদ থেকে তাকে যখন উদ্ধার করছে তখন বলে যে তুমি কে ভাই, আমাকে এরকম উদ্ধার করলা, সেভ করতেছো, বলে যে আই এম গড। এই তো সে গডের বিরুদ্ধে মামলা করতে গেছে আদালতে আর গড তারে সেভ করতে আসছে, এটা তো একটা পিকুলিয়ার ঘটনা। তো যাই হোক, এরকম অনেক ব্যাপার ঘটে গেছে আর কি, এটা দ্যাট ইজ মানে এ কেস অফ ইন্স্যুরেন্স। আসলে এই যে ইন্স্যুরেন্স কোম্পানি গুলা তারা অ্যাক্ট অফ গড বলে অনেক সময় অনেক কিছু চালিয়ে দেয়, বুঝতে পেরেছ, বলে যে না অ্যাক্ট অফ গড হলে আমি কি করে তোমাকে সাপোর্ট দিব। হাউএভার, তো এখানে এই যে তোমার কার, বিল্ডিং, তারপরে হোম, হ্যাঁ এগুলা এগুলারও কিছু সিকিউরিটি, যেমন এগুলার ক্ষেত্রে বলছে যে কার যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে তোমাকে কভারেজ দিবে, তারপরে তোমার হোম। এই যে দেখো কনভেনশনাল ইন্স্যুরেন্সে এই এথিক্স এর বিষয়গুলো না থাকার কারণে আমেরিকাতে প্রায় এরকম হয় যে কেউ গাড়ি মডেল পুরাতন হয়ে গেছে, তার একটা নতুন মডেল নিতে ইচ্ছা করতেছে, ইচ্ছে করে গিয়ে একটা খুঁটির সাথে লাগাই দিয়ে গাড়ি ভেঙে ফেলে, এরপরে ইন্স্যুরেন্স কোম্পানির কাছে যায় গিয়ে বলে দেখো আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, হ্যাঁ আমাকে চেঞ্জ করে দাও এই গাড়ি। তো সে ওখান থেকে ক্লেম নিয়ে টাকা পয়সা নিয়ে একটা নতুন গাড়ি নেয়। তো এই যে আনএথিক্যাল কাজগুলো, তারপরে বিল্ডিংস এর বিষয়গুলো আছে, বিল্ডিং যদি এরকম ভেঙে যায়, তারপরে হোম, এগুলো যদি ফায়ার হয়, সো এগুলো আসতে পারে এখানে জেনারেল ইন্স্যুরেন্সে। যেমন প্রপার্টি তাকাফুল হতে পারে, প্রপার্টি, তারপরে তোমার মেরিন তাকাফুল হতে পারে, মোটর তাকাফুল হতে পারে, হ্যাঁ এরপরে কিছু মিসচেলেনিয়াস জেনারেল তাকাফুল আছে। ফ্যামিলি তাকাফুলে
যে বিষয়গুলো বলছে যেমন হ্যাজার্ডস হ্যাজার্ড আইটেমস দ্যাট আর অ্যাকোমোডেটেড দ্য সিকিউরিটি অফ দ্য মেম্বার্স, হ্যাঁ কিছু তোমার হেলথ রিলেটেড হ্যাজার্ডস, হ্যাঁ তোমার কোনো একটা ডিজিজ যদি হয়, বলছে তুমি যদি ক্যান্সারে মারা যাও, তোমার যদি ক্যান্সার হয়, এখনো হয় নাই ঠিক আছে, তো যদি হয় সেই অবস্থায় তুমি ইন্স্যুরেন্স করতে পারবা না, যখন ইন্স্যুরেন্স করতে পারবে তখন তুমি সুস্থ থাকতে হবে ঠিক আছে, এবং তোমাকে মেডিকেল সার্টিফিকেট প্রোভাইড করতে হবে যে আমি এখন সুস্থ আছি দেখো, বাট আই গেস যে এরকম একটা কিছু হয়তো হতে পারে, আমার হয়তো ক্যান্সার হতে পারে, হ্যাঁ বা আমার কি হতে পারে যে আমার করোনা হতে পারে ঠিক আছে, এখন করোনা হতে পারে বলে ইন্স্যুরেন্স পলিসি নিতে পারবা না, কারণ করোনা বিষয় হচ্ছে এট হাই রিস্ক ঠিক আছে, এটা হলে তোমাকে প্রচুর প্রিমিয়াম দিতে হবে, বা ইন্স্যুরেন্স কোম্পানি এখন এই রিস্ক নিতেই চাইবে না, করোনা হয়ে মারা গেলে আমরা তোমাকে কম্পেনসেট করবো, নো হবে না, এটা এ ধরনের পলিসি নাই। তো স্পেকুলেশন আইটেম আইটেমস উইথ এ কম্পোনেন্ট অফ হ্যাজার্ডস, এগুলো বিষয় থাকবে এখানে। কনসেপ্ট কনসেপ্ট ফ্যামিলি তাকাফুলের ব্যাপারে কিছু কথা এখানে বলছে, these items have a tendency to be normal reserve funds, right? Designs where a member demonstrates his need to accomplish an objective singular amount by a predetermined time later on. Under this plan, the members pay their premiums into the Takaful store. A bit of the premium is allotted only for funds and venture, and that just goes as a tabarru to develop saves like claims, holds, তারপরে হচ্ছে তোমার আনমেরিটেড প্রিমিয়াম, সেলস এন্ড মাচ মোর টু কন্ট্রিবিউট কস্ট এন্ড টু পে ফর রি তাকাফুল, এই ঠিক আছে। সো এই বিষয়গুলো এখানে আছে। দ্য পলিসি কভার্স অল রিস্ক অ্যাসোসিয়েটেড উইথ হিউম্যান লাইফ সাচ এজ ডেথ, তারপরে ডিসএবিলিটি অ্যান্ড ইলনেস অসুস্থতা থ্রু শর্ট টার্ম অ্যান্ড লং টার্ম ইনভেস্টমেন্টস। সো বিভিন্ন ধরনের পলিসি আছে এখানে, টার্ম লাইফ তাকাফুল, হোল লাইফ তাকাফুল, এন্ডাওমেন্ট তাকাফুল আছে, ইট প্রোভাইডস এন্ডাওমেন্ট বেনিফিট এট রিটায়ারমেন্ট, ওকে পেনশন পেনশন স্কিম, অথবা আর্লি ডেথ যদি হয় অফ দ্য ইনস্যুরি, হ্যাঁ দে আর পেইড টু দ্য ডিপেন্ডেন্টস, তোমার ডিপেন্ডেন্ট যারা তাদেরকে পে করা হবে। ইউনিভার্সাল তাকাফুল আছে, ইট প্রোভাইডস লাইফ টাইম ফাইন্যান্সিয়াল সিকিউরিটি with the flexibility to the changing needs and aspirations of the insured. Marriage plan takaful thakte pare, it is designed to fulfill parents need for their children's marriage, ঠিক আছে, ছেলে বিয়ে দিতে হবে, মেয়ে বিয়ে দিতে হবে, ছেলে বিয়ে করাতে হবে, খরচ আছে, সো এই জন্য তুমি ইন্স্যুরেন্স করে রাখতে পারো, ইটস জাস্ট সেভিংস। এডুকেশন প্ল্যান থাকতে পারে ছেলে মেয়েদের লেখাপড়ার ব্যাপারে, Mudarba, Wakala and Musharaka models can be executed under this approach. First, these two primary reasons, Takaful items are additionally accessible for well-being and benefits needs. Takaful protection is not only for Muslims, yet in addition for non-Muslims, as it is observed by them as a moral type of protection. Jethu eta ekta moral type of protection, eta chaile non-Muslim rao nite pare. Detailed study of Islamic insurance Takaful is discussed in এখানে একেবারে এটার উপরে দেখো, মাস্টার অফ ইসলামিক ফাইন্যান্স আছে, ডিপ্লোমা ইন ইসলামিক ফাইন্যান্স, ইসলামিক ফাইন্যান্স সার্টিফিকেশন প্রোগ্রাম, এগুলোতে আরো ডিটেইল এগুলোর ব্যাপারে ডিসকাশন আছে। হাউএভার এটা ইজ জাস্ট ইন ওয়েবসাইট, তো এখানে অনেকগুলো বিষয় টিষয় আছে তোমরা দেখতে পারো। এই আমরা দেখো আমাদের পেজেই ছিলাম, ওখান থেকে ওয়েবসাইটে চলে গেছিলাম। এরপরে যেটা আছে জেনারেল তাকাফুলের ব্যাপারে আরো বেশ কিছু ইয়ে, এগুলো আমরা ওই ওয়েবসাইট থেকে পড়ে নিয়েছি, সো আমরা এটা রিপিট করছি না। মুদারাবা যে মডেলটা আছে, মুদারাবা মডেলের ব্যাপারে তোমাদের আইডিয়া ক্লিয়ার, তাকাফুল অপারেটর এখানে এন্টারপ্রেনার হিসেবে কাজ করবে, বা যে ওই যে ওয়াকিল যাকে আমরা বলছি, অথবা আল মুদারিব উইল অ্যাকসেপ্ট পেমেন্ট অফ দ্য তাকাফুল কন্ট্রিবিউশনস বা প্রিমিয়ামস টার্মড অ্যাজ রাসুল মাল, ঠিক আছে, এটাকে বলে রাসুল মাল, মাল মানে সম্পদ, অ্যাসেট, ফ্রম তাকাফুল পার্টিসিপেন্টস অ্যাক্টিং অ্যাজ সাহেবুল মাল, পার্টিসিপেন্টরা থাকবে সাহেবুল মাল, আর তাকাফুল অপারেটরকে বলা হবে রাসুল মাল, ঠিক আছে, অথবা আল মুদারিব
The contract specifies that the share of profit surplus from the operations of Takaful managed by the Takaful operator is to be distributed between the participants as the providers of capital and the Takaful operator as the entrepreneur. In accordance with the principle of Mudaraba, the sharing of such profit or surplus may be in a ratio of 5:5, 6:4, 7:3. ঠিক আছে, মানে 50-50 হইতে পারে, 60-40 হইতে পারে, 70-30 হইতে পারে, etc. As mutually agreed between the contracting parties. The Sharia committee approves the sharing ratio for each year in advance. The operator is entitled to a fixed percentage of any investment profit, if any. Operator ke tumi fixed percentage of investment profit deba, jodi profit hoy. The Mudaraba contract is cancelable, and upon cancellation, all cumulative capital plus profit must be returned to the capital provider, that is participant, Sahibul Mal, after deducting administrative expenses, which is a fee. So this is the model. General Takaful Mudaraba, dekho participant, shekhane taka dicche, number one. Number two, Takaful fund investment e jacche. ইনভেস্টমেন্ট থেকে এখানে যে প্রফিট আসতেছে, এই যে প্রফিট যেটা আসতেছে, এই প্রফিটটা চলে যাচ্ছে এই এই শেয়ার হোল্ডার্স ফান্ডে। ঠিক আছে, তিন নম্বর এটা শেয়ার হোল্ডার্স ফান্ড। শেয়ার হোল্ডার মানে ওখানে পার্টিসিপেন্টস। আর এখানে তাকাফুল কোম্পানি আছে, জেনারেল তাকাফুল এন্ড মুদারাবা মডেল। আর এখান থেকে যেই ইয়েটা হচ্ছে, মানে এটা এই এটা আবার কিন্তু তাকাফুল ফান্ডেও চলে আসছে। দেখো এটা কিন্তু এই যে টু ওয়ে, শেয়ার হোল্ডার্স ফান্ডে কিছু যাচ্ছে যদি শেয়ার হোল্ডার থাকে, আর এখানে তাকাফুল ফান্ড। শেয়ার হোল্ডার মানে এই যে মুদারিব যদি হয় তাহলে সে নিবে ওটা, মুদারিব যদি হয় তাহলে সে প্রফিটের শেয়ার নিবে। আবার তাকাফুল ফান্ডে এই প্রফিটের শেয়ারটা কিন্তু চলে আসতেছে। ঠিক আছে, তারপরে এখান থেকে ডিডাকশন হবে। কি ডিডাকশন হবে? ক্লেমস। ঠিক আছে, যারা রিস্কের মধ্যে পড়েছে এবং ক্লেম করেছে যে হ্যাঁ আমি অসুবিধায় পড়েছি, আমাকে দাও, হ্যাঁ আমাকে হেল্প করো, তাহলে এটা ক্লেম সেটেলমেন্ট হবে, এটা ডিডাকশন হবে। রি তাকাফুল এটা যদি হয়, মানে অন্য আরেক জায়গাতে যদি আমি এটা ইনভেস্ট করি, মানে এখানে যে ফান্ডটা আছে এটার সিকিউরিটির জন্য যদি আরেক জায়গাতে আমি ইনভেস্ট করি তাহলে এটা রি তাকাফুল। এরপরে হচ্ছে রিজার্ভ, আরেকটা হচ্ছে ম্যানেজমেন্ট কস্ট। এগুলোকে আমরা সারপ্লাস হিসেবে ট্রিট করছি। এই সারপ্লাস ডিডাক্টেড হয়ে যাওয়ার পরে, ডিডাকশনটা হয়ে যাওয়ার পরে এই ফান্ড থেকে বাকিটা হচ্ছে সারপ্লাস। এই সারপ্লাস অবশ্যই পার্টিসিপেন্টের কাছে আবার ফেরত যাবে। সো দিস ইজ অ্যাকচুয়ালি দ্য অপারেশন অফ জেনারেল তাকাফুল ইন এ মুদারাবা মডেল। এখানে দেখো মূল বিষয়টা মুদারাবা হচ্ছে যে তিন নাম্বার শেয়ারিং অফ প্রফিট ইন বিটুইন দ্য তাকাফুল ফান্ড অ্যান্ড ইন বিটুইন দ্য শেয়ার হোল্ডার্স ফান্ড। ফ্যামিলি তাকাফুলে এখানে যেটা হচ্ছে পার্টিসিপেন্টস সে টাকা দিচ্ছে, এই যে এখানে এক নম্বর এটা তাকাফুল ফান্ড, দুই নম্বর এখানে টাকাটা আসতেছে। এখানে পার্টিসিপেন্ট স্পেশাল একটা অ্যাকাউন্টে চলে যাচ্ছে তাবার রুতে ডোনেশনে, আর আরেকটা পার্টিসিপেন্ট সেভিংস অ্যাকাউন্টে থাকতেছে সেভিংস। এই দুইটা জায়গা থেকে আবার এই ফান্ডটা এসে ইনভেস্টমেন্ট হইতে পারে। ইনভেস্টমেন্ট হওয়ার পরে এটা যে প্রফিট হবে, এই প্রফিটটা প্রফিটটা এখানে তাকাফুল কোম্পানির কাছে যাবে। আর এটা হলো চার নাম্বার। পাঁচ নাম্বারে এরকম এখানে হইতে পারে যে পার্টিসিপেন্ট সেভিংস অ্যাকাউন্টে আবার চলে যেতে পারে প্রফিটটা। আর এখান থেকে যেটা হয় ছয় নম্বরে পার্টিসিপেন্টস স্পেশাল অ্যাকাউন্ট প্লাস সেভিংস অ্যাকাউন্ট, এই দুইটা থেকেই আবার এই অ্যামাউন্ট গুলো ডিডাকশন হবে। ডিডাকশন হওয়ার পরে যে সারপ্লাসটা হবে এটা পার্টিসিপেন্ট ফান্ডে চলে যাবে। একটা হচ্ছে শর্ট টার্ম, একটা হচ্ছে লং টার্ম। এটা হচ্ছে শর্ট টার্ম স্কিম। ঠিক আছে, এখানে ওই ফান্ডটা কিন্তু ওই যে দুই ভাগে ভাগ হচ্ছে না, এখানে ডোনেশন নাই, তাবাররুটা নাই, কিন্তু এখানে তাবাররু আছে, participants special account. So এটা হচ্ছে মুদারাবা মডেল। এরপর একটা মডেল আছে ওয়াকালা। ওয়াকালা মডেলে
এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে an agent, the operator is entitled to agency fee, remuneration, and performance fee as commission. Surplus of the participant's fund investments goes to the participant. Surplus টা participant-এর কাছে চলে যাবে. Agency fee rate is fixed annually in advance in the consultation with Sharia committee. Our performance fee, which is related to the level of performance, is given as an incentive for good administration and governance of the participant's fund. Participant funds টাকে সে যদি well governed হয় তাহলে এটার জন্য সে পাবে পারফরমেন্স ফি পাবে আর আরেকটা হচ্ছে সে রিমুনারেশন অথবা কমিশন রিমুনারেশন পাবে একটা রিমুনারেশন যেটা এজেন্সি ফি আর কমিশন হচ্ছে পারফরমেন্স ফি পারফরমেন্স ফি সবসময় নাও পেতে পারে বা এটা কম বেশি হতে পারে আর রিমুনারেশনটা ফিক্সড থাকবে সো এখানে ওইটা আবার দেখাচ্ছে পার্টিসিপেন্ট এক নম্বর সে টাকা দিচ্ছে এই টাকাটা টাকা ফুল ফান্ডে চলে আসতেছে চলে আসার পরে ইনভেস্টমেন্ট হচ্ছে ইনভেস্টমেন্ট থেকে প্রফিট হচ্ছে ওই প্রফিট প্রফিটটা চলে যাচ্ছে টাকা ফুল ফান্ডে আর টাকা ফুল কোম্পানি পাচ্ছে পারফরমেন্স ফি ওই প্রফিট থেকেই যেহেতু সে প্রফিট আর্ন করে দিছে এখান থেকে সে পারফরমেন্স ফি পাচ্ছে আর এখানে যেটা হচ্ছে পরবর্তীতে আবার এই এটা ডিডাক্টেড হচ্ছে ক্লেম সারপ্লাস এখানে চলে আসতেছে আর এদিকে হচ্ছে তোমার এই পারফরমেন্স ফি প্রফিট হয়ে পারফরমেন্স ফি টাকা ফুল কোম্পানিকে দিয়ে যেটা সারপ্লাস থাকতেছে এই সারপ্লাসটা আবার এই পার্টিসিপেন্টদের মধ্যে আর এই টাকা ফুল কোম্পানির মধ্যে ইয়া শেয়ার হচ্ছে এটা হচ্ছে পিওর ওয়াকালা মডেল আর এটা ওই আরেকটা লং টার্ম ওয়াকালা স্কিমস এখানে অলমোস্ট মানে সেম শুধু কোথাও কোথাও প্রফিট শেয়ার হচ্ছে আবার কোথাও কোথাও শুধু পারফরমেন্স ফি দেওয়া হচ্ছে তাকে ঠিক আছে প্রফিট শেয়ার হচ্ছে না সে আমাকে প্রফিট করে দিচ্ছে ইনভেস্টমেন্ট করতেছে প্রফিট করে দিচ্ছে এবং সেটার জন্য সে এজেন্সি এজেন্ট হিসেবে তার ফি নিচ্ছে রিমুনারেশন নিচ্ছে আমরা কন্ট্রাক্ট অফ এজেন্সি যেরকম করেছি ওরকম ঠিক আছে এজেন্সি ফি নিচ্ছে পারফরমেন্স ফি নিচ্ছে এই এখানে প্রফিট শেয়ার হচ্ছে না এখানে যেমন ধরো পার্থক্যটা কোথায় পার্থক্য হচ্ছে যে প্রফিট এই প্রফিটে আমরা দেখেছি মোদারাবাদে এই যে 50-50 অথবা তোমার 60-40 অথবা 70-30 এখানে একটা ইয়ে হচ্ছে রেশিও শেয়ার হচ্ছে কিন্তু এখানে যেটা হচ্ছে প্রফিট থেকেই তাকে একটা জাস্ট একটা সার্টেন অ্যামাউন্ট পারফরমেন্স ফি হিসেবে দিয়ে দিচ্ছে ধরো আমি বললাম লামসাম তোমাকে আমি 5,000 টাকা দিয়ে দেবো পারফরমেন্স ফি বা 10,000 টাকা তোমাকে পারফরমেন্স ফি দিয়ে দেবো বা 2,00,000 টাকা পারফরমেন্স ফি দিয়ে দিব ঠিক আছে এই আর যদি এমন হতো যে আমি প্রফিট শেয়ারিং রেশিওতে যাইতাম মুদারাবা সিস্টেমে তাহলে এমন হতে পারতো যে আমি প্রফিট হয়েছে 10,00,000 টাকা তার সাথে আমার যদি হচ্ছে 70-30 ও যদি রেশিও শেয়ারিং থাকতো আমি পেতাম 7,00,000 ও পেতো 3,00,000 কিন্তু এখন পারফরমেন্স ফি তো ফিক্সড 2,00,000 টাকা পাচ্ছে সে অথবা 1,50,000 টাকা পাচ্ছে যদি আমি বলি যে তুমি 10,00,000 টাকা করে দিতে পারলে তোমাকে 2,00,000 টাকা আমি পারফরমেন্স ফি দিয়ে দিব যাও তাহলে কি হচ্ছে এখানে সে পারফরমেন্স ফি থাকছে ফিক্সড হচ্ছে এটা রেশিও শেয়ারিং হচ্ছে না মুদারাবাতে রেশিও শেয়ারিং হচ্ছে এই আর এখানে তার পাশাপাশি সে একটা রিমুনারেশন পাচ্ছে এজেন্টের আর একটা রিমুনারেশন পাচ্ছে পারফরমেন্স করলে পারফরমেন্স ফি না করলে পারফরমেন্স ফি নাই কিন্তু সে যে এইটা ফান্ডটা দেখাশোনা করে রেখেছে সে যে ক্লেম সেটেলমেন্টটা ম্যানেজ করেছে এখানে সেগুলোর জন্য সে অ্যাডমিনিস্ট্রেশন এক্সপেন্সেস এবং এজেন্ট রিমুনারেশন পাবে ওইটা Okay, so আরেকটা হচ্ছে হাইব্রিড অফ ওয়াকালা এন্ড মুদারাবা মডেল হাইব্রিডে ওই ইয়ে হবে তোমার যে প্রফিট শেয়ারিং হবে ঠিক আছে প্লাস সে ওই এজেন্ট হিসেবে তার রিমুনারেশন এবং অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্সেসটা শুধু অ্যাড হবে এই আর কিছুই না সো এটা হচ্ছে হাইব্রিড মানে যেখানে মুদারাবা যে মুদারিব হিসেবে ধরো এখানে সে 70-30 রেশিওতে হয়তো শেয়ার পাচ্ছে আবার ওইদিকে সে এজেন্ট হিসেবে যেহেতু এজেন্সিশিপ কন্ডাক্ট করতেছে সেজন্য সে কিছু রিমুনারেশন পাচ্ছে সো দিস ইজ হাইব্রিড ওয়াকালা মডেল আরেকটা আছে ওয়াকফো মডেল ওয়াকফো ওয়াকফো মডেল যেটা এটা হচ্ছে যে ওয়াকফো ফান্ড কনসিস্ট অফ শেয়ার হোল্ডার্স ডোনেশন তাবারুক
and participants' contribution in which the shareholders and participants lose ownership rights because the work for fund can only be used for the benefits of all participants. এখানে পার্টিসিপেন্টদের বেনিফিট হিসেবে এটা ইউজ হবে ঠিক আছে এখানের মধ্যে ওই মোদারাবা হিসেবে এখানে শেয়ার হবে না শুধুমাত্র সে যদি এখানে যেহেতু ইয়ে করে সে এটা ফান্ড দেখাশোনা করে সেজন্য সে সার্ভিস চার্জ নিতে পারবে বা রিমুনারেশন নিতে পারবে দ্য শেয়ার হোল্ডার্স অফ দ্য তাকাফুল অপারেটর উইল ইনিশিয়ালি মেক এ ডোনেশন টু এস্টাবলিশ দ্য ওয়াক ফর ফান্ড দ্য ফান্ড নিডস টু বি ইনভেস্টেড ইন এ শরিয়া কমপ্লায়েন্ট ইনভেস্টমেন্ট The returns will be used for the benefits of the participants. Tabarru fund from participants special account also become a part of Waqfo fund. Waqfo holo Waqfo jara korbe tara eta theke kono benefit nite parbe na. Thik ache tumra Bangladesh e dekho koto gulo Waqfo estate ache. Waqfo estate je gulo shegulo kintu kono malik thake na. Waqfo hote hoy je etar malik hocche Allah. The operator also undertakes the role of investment agent wakala bil istismar ঠিক আছে when it invests the waqfo fund and is entitled to a certain percentage of the investment profit as a performance fee so এখানে আমরা দেখছি participant তারা তাকাফুল ফান্ডে টাকাটা দিচ্ছে নাম্বার 1 এই টাকাটা waqfo ফান্ডে চলে যাচ্ছে waqfo ফান্ড থেকে সে এজেন্সি ফি পাচ্ছে যে এটা মেইনটেইন করছে ম্যানেজ করছে সে আর বাকি যেটা ইনভেস্টমেন্টে চলে যাচ্ছে ইনভেস্টমেন্ট থেকে প্রফিট হচ্ছে এই প্রফিটের আবার পারফরম্যান্স ফি হিসেবে কোম্পানি পাচ্ছে এখান থেকে আবার এই ক্লেম সেটেলমেন্ট হচ্ছে এই টাকা ফুল এটা হচ্ছে সারপ্লাসটা ওয়াকফোতেই চলে আসছে এবং এই টাকা ফুল কোম্পানিও এখানে একটা ডোনেশন করতেছে ইনিশিয়াল ডোনেশন টু ক্রিয়েট দা ওয়াকফো ঠিক আছে এখানে ওরা ওয়াকফোতে টাকা দিচ্ছে এবং আলটিমেটলি এটার সারপ্লাসটা কিন্তু এই পার্টিসিপেন্টদের কাছে আর ফেরত আসছে না দেখতে পাচ্ছ ইট ইজ নট কামিং ব্যাক টু দেম ওয়াই বিকজ দিস ইজ ওয়াকফো তারা এটা এ করে দিয়েছে যে যারাই পার্টিসিপেন্ট যারাই পার্টিসিপেন্ট অসুবিধার মধ্যে পড়বে তারাই কেবলমাত্র এখান থেকে বেনিফিট নেবে যারা অসুবিধার মধ্যে পড়বে না দে উইল নট গেট দ্য ফান্ড বাট ফান্ড উইল রিমেইন ইনট্যাক্ট ওটা কেউ টাচ করতে পারবে না ঠিক আছে ওই যত সারপ্লাস সারপ্লাস যা আসবে না আসবে সবকিছু ওই ওয়াকফো ফান্ডের মধ্যে জমা থাকবে ওইখান থেকে শুধু কোম্পানি তার এজেন্সি ফি নেবে এবং পারফরম্যান্স ফি নেবে এই এন্ড দিস ফান্ড উইল নট কাম ব্যাক টু পার্টিসিপেন্টস এন্ড উইল নট বি ফুললি এনজয়ড বাই তাকাফুল কোম্পানি বাট এটা কি এটা হচ্ছে যে এখানে যারা ওই যাদের ক্লেম থাকবে যারা ক্ষতিগ্রস্ত হবে তারা শুধুমাত্র এখান থেকে বেনিফিটেড হবে দিস ইজ ওয়াকফো তোমরা কি বুঝতে পেরেছো বিষয়গুলো Yes, sir. So, thank you very much. Thank you very much. আপনার অ্যাসাইনমেন্টটা কখন জমা দিব অ্যাসাইনমেন্টটা তোমরা আগামী ক্লাসের আগে দিয়ে দাও আগামী ক্লাস কবে আবার আমাদের শনিবারে শনিবার নেক্সট শনিবার জি স্যার আমি আমি তোমাদেরকে একজন শেয়ার মার্কেটের এক্সপার্টের সাথে তোমাদের আমি একটা সেশন করাই দিব যাতে করে উনি শেয়ার মার্কেটটাকে একদম আমি তো ওইদিন দেখালাম চিটাগাং স্টক এক্সচেঞ্জ তারপরে ঢাকা স্টক এক্সচেঞ্জের ইয়ে থেকে এক্স্যাক্টলি আমরা কি কি ইনফরমেশন নিব এবং সেগুলো আমরা কিভাবে দেখিয়ে দেবেন ঠিক আছে সো এই ধরনের একটা সেশন আমরা কন্ডাক্ট করব ইট উইল বি ভেরি প্র্যাকটিক্যাল সেশন অলরাইট হ্যাঁ তো তাহলে তোমরা আগামী শনিবারে যেহেতু ক্লাস আমার মনে হয় বৃহস্পতিবারের মধ্যেই অ্যাসাইনমেন্টটা দিয়ে দেওয়া যায় কিনা দেখো আজকে রোববার তো নাকি জি স্যার আপনি স্যার এনি ডে দেওয়া যাবে এর মধ্যে ডেডলাইনের মধ্যে দেওয়া যাবে দেওয়া যাবে আর স্যার ওখানেই সাবমিট করব যেটাতে ছিল হ্যাঁ ওখানেই করে দাও ওখানেই করে দাও তাহলে তোমাদের একটা ইয়ে হয়ে গেল এক্সপেরিয়েন্স হয়ে গেল ওখানে আর আমিও ওখানে যদি মার্কস ইনপুট দিয়ে দেই ওখান থেকে আমি এটা এক্সেল শীট অটোমেটিক্যালি জেনারেট করে নিতে পারি ঠিক আছে এটা একটা আর একটা হচ্ছে তোমাদের তো পরীক্ষা ওই ইয়েতেই হবে পরীক্ষা তো অনলাইনেই হবে
সেখানের মধ্যে আমরা অ্যাসাইনমেন্ট দিব ঠিক আছে অ্যাসাইনমেন্ট গুলো আমি বলে রাখছি আগে থেকে এখন যেটা তোমরা করছো এরকম টাইপেরই কিন্তু থাকবে ঠিক আছে আমি কিছু কেস দিয়ে দিব অথবা কিছু দুই একটা আর্টিকেল দিব সেগুলো রিভিউ করে সেই আর্টিকেল গুলো থেকে তোমাদের আমি রিকোয়ারমেন্ট দিয়ে দিব যে ওখান থেকে তোমরা কি ধরনের ইনফরমেশন আমাকে শেয়ার করবা ঠিক আছে তোমরা পরীক্ষা নিয়েছি ঠিক আছে তো হ্যাঁ এখানে আমি তোমাদের একটা বিষয় একটু দেখাই যেমন ধরো অনেক অনেক টিচারই তোমার দিয়ে দিয়েছে মানে অনেকেই অনেকটা ফাইনাল পরীক্ষার মতো কোশ্চেন করেছে ঠিক আছে তো আমি ফাইনাল পরীক্ষার মতো কোনো কোশ্চেন করতে চাই না যেটা মুখস্থ করে 2.5 ঘন্টা 3 ঘন্টা লিখে দেওয়া যায় ঠিক আছে আমি অ্যাসাইনমেন্টস দিস ওয়াজ অ্যান অ্যাসাইনমেন্ট মার্কেটিং তোমরা কি দেখতে পাচ্ছ জি স্যার দেখা যাচ্ছে হ্যাঁ দেখো আমার প্রথম ইয়েটা ছিল একটা কেসের মতো যে ইউনিলিভার ইজ ওয়ান অফ দ্য ওয়ার্ল্ডস লিডিং কনসিউমার গুডস কোম্পানিজ making and selling around 400 brands in more than 190 countries including Bangladesh every day 2.5 billion people use their products to look good feel good and get more out of life they claim that's about a third of the global population choosing from household names such as Lipton Knorr Dove and Hellmann's and iconic local brands like Bango in Indonesia and Suave in the United States. In fact, 13 of the world's top 50 brands are owned by Unilever. Their geographic reach gives them an unparalleled global presence, including a unique position in emerging markets, which generate 58% of their turnover. ওটা থেকে তাদেরকে আমি প্রশ্ন করেছিলাম রিকোয়ারমেন্ট ছিল এরকম যে ভিজিট দ্য ওয়েবসাইট অফ ইউনিলিভার বাংলাদেশ and write brief notes on their top brands and their brand development strategies in Bangladesh. আমি আমার ছেলে মেয়েদেরকে ব্র্যান্ড ডেভেলপমেন্ট স্ট্র্যাটেজি পড়িয়েছি ঠিক আছে সো ইউনিলিভারের ব্র্যান্ড ডেভেলপমেন্ট স্ট্র্যাটেজি কি সেটা তারা লিখবে ইউনিলিভারের ওয়েবসাইট ভিজিট করে এবং বাংলাদেশে তাদের যে টপ ব্র্যান্ডসগুলো আছে সেগুলো লিখবে দ্যাট ইজ কোয়াইট প্র্যাকটিক্যাল কোয়েশ্চেন ঠিক আছে এটার জন্য তাদের অবশ্যই ওয়েবসাইট ভিজিট করতে হবে এবং এটা তারা একটু চিন্তা ভাবনা করে ব্র্যান্ড ডেভেলপমেন্ট স্ট্র্যাটেজিতে 4 ধরনের স্ট্র্যাটেজি থাকে যেমন লাইন এক্সটেনশন তারপরে হচ্ছে তোমার মাল্টি ব্র্যান্ড তারপর হচ্ছে নিউ ব্র্যান্ড হ্যাঁ আরেকটা হচ্ছে ব্র্যান্ড এক্সটেনশন লাইন এক্সটেনশন ব্র্যান্ড এক্সটেনশন মাল্টি ব্র্যান্ড এবং নিউ ব্র্যান্ড সো এই 4টা স্ট্র্যাটেজি ইউনিলিভার বাংলাদেশে কি করে ফলো করছে বা কতটুকু করছে সেই বিষয়ে তাদের লিখতে হবে সো ইট রিকোয়ার্স সাম ব্রেইন স্টর্মিং ঠিক আছে এটা এরকম নয় যে তুমি একটা কিছু মুখস্থ করে এসে লিখে দিলা All right. So do you agree with the claim made in this paragraph? এই যে এখানে প্যারাগ্রাফ এর মধ্যে একটা ক্লেম করা হয়েছে তারা ক্লেম করেছে কি যে এভরি ডে 2.5 বিলিয়ন পিপল ইউজ দেয়ার প্রোডাক্টস টু লুক গুড ফিল গুড এন্ড গেট মোর আউট অফ লাইফ দে ক্লেম তাহলে ইজ দিস ক্লেম ট্রু তারা কি এই ক্লেমটা ট্রু করেছে হ্যাঁ সে যদি বলে যে ইয়েস ট্রু করেছে হি হ্যাজ দ্য রাইট ইউ হ্যাভ দ্য রাইট টু অ্যানসার ইয়েস অর নো ঠিক আছে ইফ ইউ সে ইয়েস তাহলে ইউ হ্যাভ টু গিভ দ্য জাস্টিফিকেশন ইফ ইউ সে নো দেন ইউ হ্যাভ টু গিভ দ্য জাস্টিফিকেশন তুমি যদি বলো যে এটা ট্রু তাহলে এটার পক্ষে সাফাই গিয়ে দিবা তুমি যদি বলো যে এটা ফলস এটার পক্ষে সাফাই গিয়ে দিবা অসুবিধা তুমি যেটা বলো এটা ঠিক কথা বুঝছো কিন্তু ইউ হ্যাভ টু গিভ দ্য জাস্টিফিকেশন সো ইট রিকোয়ার্স সাম ব্রেইন স্টর্মিং একটু চিন্তা ভাবনা করতে হবে রাইট সো আমি হ্যালো বলো বলো জি স্যার স্যার তো দুই নাম্বার কোশ্চেনের জন্য ওটা কি মানে আলাদা করে ওই যে মানে নেট থেকে বা অনলাইন থেকে কোন কোশ্চেন করতে হবে
এটা এটা সে স্টাডি করে তার কাছে যদি মনে হয় যে এটা ট্রু তাহলে তো ট্রু সেই হিসাবে সে তার করবে জাস্টিফিকেশন দেবে জাস্টিফিকেশন যদি আমি মনে করি যে ইটস লজিক্যাল তাহলে অবশ্যই হি উইল গেট মার্কস আচ্ছা ঠিক আছে যেহেতু তারা ক্লেমটা করেছে ওখানে তো এটা এখন তো আমি আসলে ফলস বলতে পারবো না যে এটা ফলস ঠিক আছে এই ফলস বলতে হলে যে জাস্টিফিকেশন দিতে হবে সেটা পুরো কোম্পানির এগেইনস্টে তোমার একটা কাউন্টার করতে হবে ইজ ইট পসিবল আচ্ছা বেটার তুমি বলো যে হ্যাঁ তারা যে ক্লেমটা করেছে ইজ ট্রু ওয়াই বিকজ তারা তো টপ 50 ব্র্যান্ডের মধ্যে আছে বাংলাদেশে সারা ওয়ার্ল্ডে তারা 190টা দেশে তাদের অপারেশনস ঠিক আছে অবশ্যই তারা 2.5 বিলিয়ন লোককে রিচ করতে পারছে ঠিক আছে এবং অবশ্যই হ্যাঁ হ্যাঁ সেটা বলতে পারে এবং সেখানে তাদের ওয়েবসাইটে তাদের কাস্টমারদের অনেক রিকমেন্ডেশন আছে সেগুলো আসতে পারে ঠিক আছে কাস্টমারস রিকমেন্ডেশন আছে যেমন তুমি ডাভ ডাভ শ্যাম্পু যদি ইউজ করো ডাভ ডাভ ইজ ফ্রম ইউনিলিভার ঠিক আছে ইউ আর ইউজিং ফেয়ার এন্ড লাভলি ইজ অলসো ফ্রম ইউনিলিভার তুমি নর ইউজ করছো অথবা যে চা পাতা তাজা ইউজ করছো দিস ফ্রম ইউনিলিভার তাহলে দেখো তাদের প্রোডাক্ট অবশ্যই ভালো ইউ ফিল গুড ইউজিং ইউনিলিভার বাংলাদেশে তো অনেক মেয়েরাই লাক্স ইউজ করে So, the claim is true. ঠিক আছে সো এটা বলতে হলে তোমার সাফিসিয়েন্ট রিজনিং যখন দিতে হবে তখন ইউ মাস্ট ভিজিট ওয়েবসাইট এন্ড ইউ হ্যাভ টু স্পেন্ড সাম টাইম ওকে সো দ্যাট ইজ ওপেন বুক এক্সাম ক্লিয়ার সো আই হ্যাভ শোন ইউ অ্যান এক্সাম্পল যে কিভাবে হাউ ইয়োর কোশ্চেন উইল লুক লাইক ঠিক আছে তারও আগে আরো গ্রুমিং হবে ইনশাআল্লাহ আর অ্যাসাইনমেন্ট যেটা দিয়েছি সেটা দাও দেখি কি অবস্থা ওকে হ্যাঁ সো থ্যাংক ইউ ভেরি মাচ এন্ড গুড বাই ফর টুডে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম